Bande Guru Padadandam Bhakta Vindasamannitam Sri Chaitanya Prabhu Bande Nitta Nanda Sahoditam Sri Nanda Nandanang Bande Radhika Charana Dayam Gopijano Samayuktam Vrindavanam Manoharam Vāñśākalpa-taru-vaśya-kipāsindh-vyavacu Patitānaṁ pāvunibhva-vaiṣṇavibhyo namo namaḥ Mūkaṁ karoti vācālaṁ pangūṁ laṁ haitigiriṁ Yat-kipātamaham bandhi paramānanda-mādhavam Vrindāvai-tulsi-debvai-piyāvai-kesa-vasya-ca Shna Bhakti Padi Devi Sattva Vattvai Namo Namaha Narayana Namaskritta Naruncaiva Narottamam Devin Saraswating Vyasam Tato Jayo Mudirai Sankirtane Krishna Katho Padeshe Gauriya Patrasya Prakasa Necha Sadhanurakta Guru Bhakti Yukta Bhakti Pramadakha Jagat Bharanya Dhayam Sada Paribhavagna Bhavishchadoham Tethas Padam Siva Virinchanutam Saranyam Bhittatiham Panatapal Bhavadiputam Bande Mahapurushate Charunarvindam Yat Pada Pallavana Kachandamani Chhataya Vispurijita Kimapikapavadushvadarshi Purnanuragara Sasagara Saramurthi Saradhikamai Kadakipam Karush Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Sivasadi Gaura Bhakta Vinda Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Sivasadi Gaura Bhakta Vinda Hare Krishna Krishna, Krishna, Hare, Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare, Hare. Ajanulambita bhujo kanaka budato, Sankirtanai kapitaro kamala yatakshau, Vishyambaru Dijabaru Jugadharma Palo Bande Yagat Priyakaru Karuna Bhataru Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Namami Gange Tava Padu Pankajam Sura Surair Bandito Dibbarupam Bhuktin Cha Muktin Cha Dada Sinityam Bhavan Rupena Sada Naranam Ganga Taranga Ramaniya Jata Kalapam Gauri Nirantara Vibhushi Tobam Bhagam Narayano Priyamananga Madha Puharam Varana Sipurapati Bhajavi Shanatham Bhagi Sajasya Badane Lakshmir Jasacha Vakshashi Jasyasthi Hide Sambhir
vam nishingam aham bhaje. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Sangsar sindhu uttarani hidayam yadi sad, Sankirtanam ritrasi ramate manoshet, Pemam budhau viharani jadi chitta viti, Chaitanya chanda charani kurutanuragam, Chaitanya chanda charani kurutanuragam, Sangsar sindhu uttarani hidayam yadi sad, Sankirtanam ritrasi ramate manoshet, Pemam budhau viharani jadi chitta viti, Chaitanya chanda charani kurutanuragam, Chaitanya chanda charani kurutanuragam. Gauriya Goshtipati, Sisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada janichen, jokhon Baddhajiver Icha ভগবানের ইচ্ছার সঙ্গে কোনোদিন মিলে যায়, যখন আমাদের সকলের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পরাৎপর অখিলেশ্বর ভগবানের সঙ্গে যখন মিলে যায়, তখনই আমরা খুশি হতে পারি, তখনই আমরা বাস্তবিক সুখী হতে পারি। ভগবানের সঙ্গে যখন আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা মিলে যায়, বাস্তবিক পক্ষে আমরা তখনই সুখী হতে পারি, অন্যথায় আমরা কোনোদিনই সুখী হতে পারি না। ঘটনা হলো এই, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানাচ্ছেন, বদ্ধজীব ততক্ষণ পর্যন্ত গুরুচরণের আনুগত্য প্রদর্শনের একটা প্রদর্শনী খুলে রাখে। বদ্ধজীব ততক্ষণ পর্যন্ত গুরুচরণে শরণাগতির একটা প্রদর্শনী এক্সিবিশন খুলে রাখে। কতক্ষণ পর্যন্ত এই প্রদর্শনী খুলে রাখে, গুরু বৈষ্ণবকে আমি মান্যতা দিই, সম্মান করি, কতক্ষণ পর্যন্ত এই প্রদর্শনীটা খোলা থাকে? যতক্ষণ পর্যন্ত না নিজের স্বার্থটা বিঘ্নিত হয়। যে মুহূর্তে আমাদের নিজের স্বার্থ বিঘ্নিত হয়, সেই মুহূর্তে আমরা গুরু বৈষ্ণবকে লাথি মেরে দিতে কোনো কুণ্ঠিত পদ হই না। কারণ আপনার ভগবৎ তত্ত্ব সম্বন্ধে তো কিছু জানি না, আর বৈষ্ণব তত্ত্ব সম্বন্ধে তো আরোই কিছু জানি না, কিছুই জানি না। ভগবৎ তত্ত্ব, ভগবৎ তত্ত্বের মধ্যেই গুরু বৈষ্ণবের তত্ত্বটা আসে। বাস্তবিক পক্ষে যতক্ষণ পর্যন্ত গুরু বৈষ্ণবের চরণে আনুগত্য প্রদর্শনী খুলে রাখে, যে আমাদের নিজ স্বার্থ যতক্ষণ বিঘ্নিত না হয়, আর নিজের স্বার্থ বিঘ্নিত হলেই প্রথমে গুরু বৈষ্ণবের সঙ্গে নন কোঅপারেশন অর্থাৎ অসহযোগ আন্দোলন শুরু হয়ে যায়, তারপরে প্রতিযোগিতা শুরু হয়, কম্পিটিশন, মাইন্ড ইট। প্রথমে শুরু হয় অসহযোগ আন্দোলন, অর্থাৎ ওনার সঙ্গে কোনো আমার দরকার নেই, উনি যা পারে করুক, অসহযোগ, আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না। প্রথমে অসহযোগ আন্দোলন শুরু হয়, তারপরে প্রতিযোগিতা হয়, কম্পিটিশন, আমি আমার গুরু পদ্মার সঙ্গে, গুরুবর্গের সঙ্গে কম্পিটিশন করব। আর তার শেষ পরিণতি হল সাক্ষাৎভাবে তার সঙ্গে বিরোধিতা। প্রথমে হলো অসহযোগিতা, তারপরে হলো প্রতিযোগিতা, তারপরে হলো বিরোধিতা, একবারে খোলাখুলি মারামারি, গুরুবর্গকে ধ্বংস করে দাও, মেরে দাও। আমি অনেক সময় বিভিন্ন শিক্ষিত সমাজে তাদের অনুরোধে মায়াবাদের বিভিন্ন গোপন তত্ত্বগুলো আলোচনা করতে বাধ্য হই,
কিন্তু এই সমাজে এইসব আলোচনাগুলো কেউ উপলব্ধি করতে পারবেন না জেনে আমাকে একটু হালকা করে কথা বলতে হচ্ছে। তত্ত্ব সিদ্ধান্ত ঠিকই, মায়াবাদের গোপন উদ্দেশ্যটা কি আপনাদের মধ্যে যারা শিক্ষিত, যারা কিঞ্চিত মাত্র সাধুসঙ্গ করেছেন কিনা আমি জানি না, যদি করে থাকেন, বাস্তবে গৌড়ীয় মঠের কথা বলছি, সাধু কাকে বলে, এইসব আলোচনা আজকে হবে, কিভাবে লোকগুলো মাঠে মারা যাচ্ছে, লোকগুলো কি করে আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে অকারণে, তাদেরকে আমরা বাঁচাবার চেষ্টা করলেও বাঁচাতে পাচ্ছি না। কেন, জীবের একটা আগাগোড়া একটা স্বতন্ত্র ইচ্ছা রয়েছে, জীবের একটা আগাগোড়া একটা স্বতন্ত্র ইচ্ছা, এটাকে বলে তাদের একটা স্বাধীনতা। জীবের একটা স্বতন্ত্র ইচ্ছা থাকে, এটাকে বলা হয় স্বাধীনতা। প্রত্যেক জীবাত্মা, যত জীবাত্মা আছে, অনন্ত জীবাত্মা আছে, সেই অনন্ত জীবাত্মা প্রত্যেকেই একটা নিজের নিজের একটা স্পেশালিটি, একটা স্বাধীনতা আছে। আমি আমার মতো চলব, আপনার কথা শুনবো নাকি, এটাকেই বলে স্বাধীনতা। স্বাধীনতা মানে হলো আমরা যা হচ্ছে তাই করব। স্বাধীনতা মানে হলো ওকে উড়িয়ে দাও, মেরে দাও, আমি আমার স্বাধীন হয়েছে, আমি যা খুশি করব, আপনার বাবার কি, এটাকে বলে স্বাধীনতা। এই না হলে কি ভারতবাসী, এই না হলো কি গৌড়ীয় মঠের ভক্ত, একই বলে স্বাধীনতা। আমার ইচ্ছা মতো আমি করব, এটাকে বলে স্বাধীনতা। বলে স্বাধীনতার ডেফিনেশনটা আপনারা কোনো দিন শুনেছেন? এখানে যারা রয়েছেন শিক্ষিত লোক কয়েকজন তো রয়েছেন, তারা স্বাধীনতা কাকে বলে আপনারা কোনো দিন শুনেছেন? অনেক পড়াশোনা করেছেন, বলুন তো স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা কাকে বলে? ছোটোবেলা থেকে এটিই শুনেছেন, আমরা স্বাধীন হয়েছি, আমাদের ইচ্ছা মতো আমরা করব। কিন্তু আমাদের এই ভারতবর্ষ সনাতন ধর্মের দেশ, এখানে লজ্জার ব্যাপার, আমাদের ঘৃণা হয় এই কথাগুলো বলতে। এখানে যারা সনাতন ধর্মকে স্পর্শ করে রয়েছি, টাচ করে রয়েছি বলে দাবি করেন, তারাও সনাতন ধর্মে কী জানেন আমি জানি না। পরমপূজ্যত কেশব গোস্বামী তো বিভিন্ন রকম জায়গায় এই বৃন্দাপুরের এ সম্বন্ধে বিস্তরভাবে আলোচনা করেছেন। ব্যাপারটা হলো স্বাধীনতা মানে অনেকে মনে করেন আমরা যা ইচ্ছা তাই করব। কিন্তু আমরা যে সনাতন ধর্মের দেশ, ভাগবত ধর্মের দেশ, এখানে যে এত সুন্দর সমস্ত তত্ত্ববিজ্ঞান রয়েছে, বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ আদি সমস্ত কিছু, হোয়াট নট দেয়ার, কী নেই আমাদের, আমাদের সমস্ত সম্পত্তি রয়েছে, যে সম্বন্ধে শিক্ষিত সমাজে আমাকে বলতে বাধ্য হয়, আমাকে বলতে ইচ্ছে হয়, বলে থাকি, ইন্ডিয়া ইজ দ্য ল্যান্ড অফ স্পিরিচুয়াল কাল্টিভেশন। ভারতবর্ষ তো আধ্যাত্মিক চেতনার দেশ, এখানে কী হয়, কী হতে পারে, সেখানে বলছেন ইন্ডিয়া ইজ দ্য ল্যান্ড অফ স্পিরিচুয়াল কাল্টিভেশন, দো সেজেস আফটার লং ডেলিভারেশন হ্যাভ গিভেন আস ইমেন্স ট্রেজার অফ স্পিরিচুয়াল নলেজ। আমাদেরকে বিস্তর আধ্যাত্মিক চেতনার আমাদের যে অনুভবগুলো দিয়ে গেছেন শাস্ত্রর মাধ্যমে, কিন্তু আমরা এতই গাধা, নিজেকে বুদ্ধিমান মনে করি, এগুলো কোনোটাই আমরা গ্রহণ করব না। প্রতিজ্ঞা করেছি আমরা নরকে যাব, আপনার বাবার কি, আর সত্যিই তো আমার বাবার কি, আপনারা নরকে যাবেন, আমার কিছু করার নেই। কিন্তু একটা কথা জেনে রাখুন, উপনিষদ বলছেন, উপনিষদে একটা বাক্য আমি উল্লেখ করে আপনাদের কাছে ধরব, সেটা হলেই আপনাদের হয়তো চেতনা আসতে পারে। সেটা হচ্ছে উপনিষদ বলছেন, ভালো করে জেনে রেখো, তুমি যে এই যে মনুষ্য জন্ম লাভ করেছ, তুমি যে এই যে সংসার ধর্ম পালন করছ, আর এখানে যেরমভাবে তুমি জীবনযাপন করছ, সেখানে সংসার কী বস্তু এটা জেনে তুমি সংসার করছ, নাকি গাধার মতো সংসার করছ, কোনটা, ফার্স্ট কোয়েশ্চেন। তুমি যদি গাধার মতো সংসার করো, তাহলে তোমাকে উপনিষদ প্রথমে সাবধান করছে যে এই সংসারটা ভয়ঙ্কর জায়গা, যেটা চৈতন্য মহাপ্রভু বলেছেন যে এখানে চারিদিকে আগুন জ্বলছে। বলছে কোথায় আগুন তো দেখছি না, চোখে যদি ছানি পড়ে চোখে কিছু দেখা যায় না, আর চোখে যদি আরও কোনো রোগ হয় তাহলে তো আরোই কিছু দেখা যাবে না, অন্ধ, আমরা বাস্তবিক অন্ধ, কোথায় আগুন জ্বলছে আমরা দেখতে পাই না।
কিন্তু যারা একটু ইন্টেলিজেন্ট বুদ্ধিমান সঙ্গে সঙ্গে বুঝতে পারে সত্যিই তাই। সংসারে সর্বত্র আগুন জ্বলছে, কিসের আগুন? মহাপ্রভু বলছেন যেমন আমি বৃন্দাবনে দীর্ঘকাল থাকতাম, সেখানে দেখেছি ওখানে অনেক প্রমাণ আছে। অত্যন্ত গ্রীষ্মের সময়তে যখন প্রচণ্ড উত্তাপ সূর্যের, সেখানে পরস্পর পাইন গাছগুলো বা ওক গাছগুলো পরপর ধাক্কা লেগে আগুন জ্বলে যায়। সেটাকে বলে, এটা বিভিন্ন জায়গায় হয়, এটা ফরেস্ট ফায়ার বলে, দাবানল। এটা মহাপ্রভু এর সঙ্গেই এই সংসারটাকে তুলনা করে আমাদের মতো মূর্খকে দেখিয়েছেন। সেখানে বলছেন যে এখানে এই সমস্ত সংসারে আগুন জ্বলছে, একে অপরের সঙ্গে একটা ইনফাইটিং, একে অপরের সঙ্গে আগুন জ্বালাচ্ছে, স্বার্থের সংঘর্ষ। এটাকে বলে স্বার্থের সংঘর্ষ চলছে, সংঘর্ষ চলে, আগুন জ্বলছে সংসারে। এই ছেলে আলাদা হয়ে যাচ্ছে বৌমাকে নিয়ে, এই স্ত্রী স্বামীকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, বিভিন্ন রকমভাবে ছেলে বাবার থেকে সব কিছু নিয়ে পালিয়ে গেল বাবাকে ভিখারি করে দিয়ে। এ ধরনের সমস্ত সময় একটা, এটাকে বলে একটা দাবাগ্নি, দাবানল জ্বলছে সর্বত্র। এই দাবানল থেকে রেহাইয়ের কোনো রাস্তা নাই। দাবানল থেকে রেহাইয়ের জন্য পরাত্পর অখিলেশ্বর সাক্ষাৎ কৃষ্ণ বস্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু পরিষ্কার জানিয়েছেন। অনেক কথা বলবার জন্য সময় আপনারা দেননি, আপনাদের সে ধৈর্যও নাই আমি জানি। সেখানে চৈতন্য মহাপ্রভু বলছেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম, ভব মহাদাবাগ্নি মহাদাবাগ্নি নির্বাপনম, ভব মহাদাবাগ্নি নির্বাপনম, শ্রেয় কৈরব চন্দিকা বিতারণম, বিদ্যাবধুর জীবনম, আনন্দন মুদিবর্ধনম, প্রতিপদম পূর্ণামিত্বাস্বাদনম, সর্বাত্মস্নপনম, পরম বিজয়ত শ্রীকৃষ্ণ সংকীর্তনম। তিনি বলছেন যেটা আমাদের গৌড়িয়া মঠের স্লোগান, আমাদের গৌড়িয়া মঠের স্লোগান হলো পরম বিজয়ত শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এটা হচ্ছে আমাদের গৌড়িয়া মঠের স্লোগান। বাইরের পলিটিক্যাল লিডারদের তাদের নানারকম স্লোগান থাকতে পারে, আমাদের গৌড়িয়া মঠের স্লোগান হলো পরম বিজয়ত শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই একটা কথাকে যদি ব্যাখ্যা করতে থাকি ছ মাস ধরে, তখন আপনারা বুঝবেন এটার মানেটা কী হলো। আপনি তো একটা কথা বলে দিলেন, কথাটা তো মানে আমরা বুঝলাম না। এই একটা কথাকে ব্যাখ্যা করতে গেলে দিনের পর দিন গৌড়ীয় দর্শন, গৌড়ীয় ফিলসফি চৈতন্য মহাপ্রভুর আনুগত্যে আমাকে বলে যেতে হবে, তবে যদি আপনাদের কপাল ভালো থাকে আপনারা অনুভব করবেন। মহাপ্রভু বলছেন এখানে সংসারে দাবান জ্বলছে, এটাকে নির্বাপনের জন্য একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে সংকীর্তন, হরিনাম সংকীর্তনকে নিতে হবে। এটা কোনো বানানো কথা আমি বলছি না, সমস্ত শাস্ত্রের এক্স্যাক্ট যে এভিডেন্স প্রমাণ সেগুলো উত্থাপন করে এই কথাগুলোর সার আমি বক্তব্য রাখবার চেষ্টা করছি। উপনিষদ এই জন্য একইভাবে চৈতন্য মহাপ্রভু যেমন বলছেন ভব দাবাগ্নি নির্বাপনম, আর এই ভব দাবাগ্নিকে নির্বাপন করতে গেলে সংকীর্তন, এই সংকীর্তন যজ্ঞের সাহায্য নিতে হবে। আবার সংকীর্তন যজ্ঞ যে কেউ করতে পারে না, আমরা এই পল্লীগ্রামে বিভিন্ন, বিশেষ করে বিভিন্ন ভক্তি সমাজে সহজিয়া পরিবেশে সংকীর্তনের একটা আলাদা, তারা একটা ডেফিনেশন করে রেখেছে, তারা আবার এই বাস্তব কথাগুলো মানতে চায় না। তারা মনে করে আমরা চা বিড়ি সিগারেট তামাক ইত্যাদি খাবো, মদও খেতে পারি, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি তো সংকীর্তন করছি, তাতে আপনার কি? তাই তো, সংকীর্তন ও ধরনের জিনিসটা নয়। এই কথাটা বুঝতে গৌড়িয়া মঠে 40 বছর রয়েছে, 50 বছর রয়েছে, তাদের মধ্যেও অনেককে আমি দেখি যে এই কথাগুলো বোঝেন নাই, কিছুই অনুভব করেন নাই, বরঞ্চ গৌড়িয়া মঠের করা নিয়ম নিষ্ঠা এগুলোকে মানতে না পেরে শেষ জীবনে মূর্খের মতো বলছেন গৌড়িয় মঠে আমার জীবনটা কোয়েল হয়ে গেল, স্পয়েল বলতে পারে না, আবার পড়াশোনা করেছে, সে স্পয়েল উচ্চারণ করতে বলে আমার জীবনটা কোয়েল হয়ে গেল। ঠিকই বলেছিস, তোর মতো ছাগলের কোয়েলই হয়ে গেল, যেখানে যাবি কোয়েলই হয়ে যাবে, কিছু করার নেই আমার। তাই এইখানে সংকীর্তন কি পরিস্থিতিতে কার জিহ্বায় উচ্চারিত হতে পারে এগুলো না বোঝবার জন্য জড়জগতের যত লোক, এগুলো বেশিরভাগই গড্ডালিকা প্রবাহিতে প্রবাহিত হয়ে একটা মৃত্যুর করাল গাছের দিকে চলে যাচ্ছে। কারণ আমি যদি সংকীর্তন না শুনতাম তাহলে মোটামুটি থাকতো, কোনো দিন শুনতাম, কিন্তু যখন আমি নোংরা সংকীর্তন শুনে ফেললাম,
কোনো একটা চরিত্রহীন ব্যক্তির মুখেতে হরিকথা কীর্তন আমি শুনবার সৌভাগ্য পেয়ে গেলাম, সৌভাগ্য তো আপনাদের মধ্যে, এটা সৌভাগ্য, আমার মতে দুর্ভাগ্য। এগুলো করার পর তার তার যে যতটুকু অবস্থা ছিল তার থেকে আরও পতিত হয়ে যাবে, এটা আমি বানিয়ে বলছি না, এটা শাস্ত্র বলছে। যদি সংকীর্তন আমার না শুনবার পরিস্থিতি থাকে, ঠিক আছে আমি শুনতে পেলাম না, কিন্তু যদি কোনো দিন ভগবান সুযোগ দেন তাহলে যেন আমাকে বাস্তব হরিকথা এবং কীর্তন সংকীর্তন, চরিত্রহীন ব্যক্তির মুখে আমি শুনতে রাজি না, আমি এরকম জায়গায় শুনবো না, শুনলে বাস্তব জায়গায় যদি শুনবার সুযোগ ভগবান দেন তাহলে আমি শুনতে পারি, কিন্তু বাস্তব জায়গায় শুনবার জন্য আপনাদের মধ্যে একটা বাস্তবিক চাহিদা, চাহিদা বোঝেন, ডিম্যান্ড, যেটাকে ইংরেজিতে বলেন ডিম্যান্ড। ইকোনমিক্সে একটা কথা আছে ডিম্যান্ড এবং সাপ্লাই, শুনেছেন কোনো দিন ইকোনমিক্স যারা পড়েছে? ডিম্যান্ড থাকলে তাহলে সাপ্লাই করা হয় ফরেন কান্ট্রিতে, এখানে আবার কোনো ব্যাপার নেই, এখানে আলু বা পটল যে কোনো নিয়ে গিয়ে গোডাউন ঢুকিয়ে দিল, যখন দাম বাড়বে তখন ছেড়ে দিল, কিন্তু বিদেশে এগুলো হয় না, বিদেশে যা যেরকম মার্কেটে চাহিদা সেই অনুপাতে যোগান দিতে হবে, সেই জন্য বিদেশে কালো কালো কারবার চলে না, হয় না। ওই জন্য ওখানে ওখানে ইকোনমিক্সটা হলো ফ্রি ইকোনমিক্স, অর্থাৎ মুক্ত, ওর মধ্যে কোনো কেউ কেউ বাইরে থেকে কোনো জোর জবরদস্তি কোনো অধিকার স্থাপন করবে না। সেখানে বলছেন যে যদি আপনাদের মধ্যে কোনো দিন বাস্তবিক ইচ্ছা থাকে আমি সংকীর্তন শুনব, আমি আপনাকে এখানে ব্যাসাসনে বসে প্রতিজ্ঞা করে বলছি, যদি কাউর হৃদয় এখানে থাকে যে আমি বাস্তব কথা শুনব, আমার জীবনের বন্ধনটাকে কাটিয়ে ভগবানের কাছে যাব, তাহলে আমি ব্যাসাসনে বলছি তাকে ভগবান সুযোগ দেবেন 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 ত্রিসত্য। কিন্তু আপনাদের মধ্যে কাউরই সেরকম যদি সেরকম বাস্তবিক ইচ্ছা না থাকে, আমি সেই অবস্থা চাই, সে ব্যক্তির মুখে আমি শুনবো, সেরকম সাধুর মুখে সে অবস্থা আমি জীবনটাকে উন্নত অবস্থায় নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে বাস্তব সেই সুযোগটা আসে না। বলদাউজি মহারাজ তিনি সবসময় লক্ষ্য করছেন যে কার মধ্যে বাস্তবিক ইচ্ছাটা আছে, ইচ্ছাটা যদি বাস্তব থাকে তাহলে নিত্যানন্দ প্রভু বলরাম বলদাউজি মহারাজ তিনি প্রতিজ্ঞা করে রেখেছেন আগে থেকে, বল্লভজি মহারাজ আগে থেকে প্রতিজ্ঞা করে রেখেছেন, নিত্যানন্দ বলছেন যে যার মধ্যে ইচ্ছা আছে, খালি বলো ইচ্ছা আছে কি না বাস্তব, মিথ্যে কথা বললে হবে না, ডুপ্লিসিটি চলবে না। সেখানে নিত্যানন্দবাবু বলছেন অত ব সংসারাম বুদি তরণ দায়ো মই লগে, কি বলছেন, অত বহ, ব মানে যুষ্মাকম, ব মানে তোমাদের, তোমাদের যত পার হওয়ার দায়িত্বটা আমার, দ্য হোল রেসপন্সিবিলিটি লাইং উইথ মি, দায়িত্বটা আমি নিয়ে নিলাম, কিন্তু একটা কথা বলতে হবে তোমরা চাও কি না, যদি এখানে ভেজাল থাকে তাহলে কিন্তু আমি কিছু করতে পারব। নিত্যানন্দবাবু দায়িত্ব নিয়ে যে আমি দায়িত্ব নিলাম তোমাদের পার করার, তোমাকে গেলে একটা কথা বলতে হবে, সেটা কি, আমারে ভজিয়াল আমারে কিনিয়া লহ ভজ গৌরহরি, গৌরাঙ্গ মহাপ্রভুকে ডাকো তুমি, আমি আছি তোমার পেছনে, কোনো চিন্তার কিছু না, আমি পার করা কেন, বলদাউজি মহারাজ নিত্যানন্দ হলো গুরুতত্ত্ব। এবার আমি বাস্তব প্রসঙ্গেতে আসব, সেটা হচ্ছে কি, উপনিষদে বলছেন ক্ষুরস্ব ধারা নিশিতয়া দুর্গম পথস্তৎ কবয়ো বদন্তি, তোমরা জেনে রেখো তোমরা ক্ষুরের ওপর দিয়ে চলছো, ক্ষুর মানে একটা ধারালো ক্ষুর, ওখানে একটু হাত রাখলে সঙ্গে সঙ্গে কেটে যাবে। উপনিষদ বলছে তোমরা এই ধরনের সংসার করছো মূর্খের মতো, গাধার মতো, যে ক্ষুরের ওপর দিয়ে যেমন চলে, উপনিষদ বলছেন এরকম ধরনের সংসার করছে লোকগুলো, সব মরছে, কিছু করার নেই। ক্ষুরস্ব ধারা নিশিতয়া দুর্গম পথস্তৎ কবয়ো বদন্তি, কবয়ো, কবয়ো কাকে বলে, কবয়ো মানে কি, যারা মিনিমাম একটু অ ক খ সংস্কৃত পড়েছেন তারা জানবেন, কবি, কবি থেকে কবয়ো বহু বচনে বলছেন কবি, এই কবয়ো মানে বহু বচন, এখানে এই কবি মানে কবিতা লিখতে জানে সেই কবি না, কবি কথাটার এখানে ব্যাখ্যা হলো যারা বড় বড় সেই বিশ্বকোষ আদি এগুলো দেখেন তারা ওসব জানেন, এক একটা শব্দের অনেক অর্থ হতে পারে, আবার শব্দের অর্থ বিদ্যৎ রূঢ়িবৃত্তি অবিদ্যৎ রূঢ়িবৃত্তি, অর্থাৎ অবিদ্যৎ রূঢ়িবৃত্তিতে যে অর্থ হবে বিদ্যৎ রূঢ়িবৃত্তি সেটা কি, এসব বলতে গেলে রাত কাবার হয়ে যাবে, যারা বাস্তবিক শাস্ত্রের বিচারে এর মানেটা বুঝবেন তাকে বলে বিদ্যৎ রূঢ়িবৃত্তি, যারা অজ্ঞ সমাজে সাধারণ মানেটাকে খুঁজে নেবে
তাদের কথা আলাদা, তারা মানেটাকে আলাদা করবেন। তাহলে সেখানে বলছেন কবয়ও মানে হলো যে যারা ভূত ভবিষ্যৎ বর্তমান অনুভব করছেন, যারা সাধু বাস্তবিক ঋষি সাধুগুরু বৈষ্ণব দ্বারা, তাদেরকে কবি বলা হয়। কবি মানে কবি কথাটার আরেকটা ব্যাখ্যা আমি করি, সেটা হচ্ছে বাস্তবিক, যিনি ভগবত তত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে সম্যক ধারণা পোষণ করতে পারেন হৃদয়েতে, নট অনলি দ্যাট বাট অলসো যিনি ভগবত তত্ত্ব বিজ্ঞানকে সুন্দরভাবে গান করতে পারেন সবার সামনে, বোঝা গেল? এই জন্য কবি বলা হচ্ছে। উনি লিখতে পারেন, বলতে পারেন, এত সুন্দরভাবে বলবেন যে জগতের লোক মোহিত হয়ে শুনবেন। কিন্তু লোককে ঠকাবার জন্য যে সুর তাল লয়, এ ধরনের ঠকাবার কথা বলছি না। এখানে কবি মানে হলো ভূত ভবিষ্যৎ বর্তমান এগুলো যিনি অনুভব করছেন ভজন করতে করতে, শাস্ত্রের গম্ভীর অর্থ ভগবত সম্বন্ধে অনুভব, ভগবত তত্ত্ববিজ্ঞান অনুভব জানেন, এই ধরনের ব্যক্তিকে কবি বলা হয়। তো এরা কবয়ো বদন্তি, কবি যারা আছেন মহাপুরুষগণ, তারা আমাদেরকে সাবধান করছেন, তোমরা সাবধানভাবে সংসার করো, এভাবে সংসার করো না। সংসারটাকে বলা হয় বাংলায়, শুনেছেন হয়তো, এটাকে বলে জীবনযাত্রা। জীবনযাত্রা বলা হয় না, জীবনযাত্রা মানে আমাদের হিন্দিতে, বাংলাতে আবার যাত্রা মানে মনে হয়, যাত্রা মানে ওরা মনে করছে কোথায় যাত্রা হবে, কিন্তু হিন্দিতে মানেটা এরকম নয়। হিন্দিতে মানে হয় যাত্রা মানে চলা, চলতে হবে। মহারাজি আপ যাত্রা মে হো, মানে আপনি 84 কো জঙ্গলে হাঁটছেন, মানে হ্যাঁ, যাত্রা মানে হচ্ছে যাওয়া। এই যাত্রা কথাটা মানে এইখানকার লোক বাঙালি তো, বাঙালি অনেক মানে মানে উচ্চারণও ভুল করে সমস্ত, তারা যে যত দৈনন্দিন জীবনে যত শব্দ উচ্চারণ সব ভুল, একটা শব্দ ঠিক না, বেশিরভাগ শব্দই ভুল, উচ্চারণ জানে না। হ্যাঁ, এগুলো এক একটা করে বললে পরে তারা অনুভব করবে, নাচার তো অনুভব করতে পারবে না, কী করে আর করার কিছু নাই। সেখানে খালি নিরন্তর ভগবত কথা বিজ্ঞান শুনতে হবে, কিন্তু এই হরিকথা হরিকীর্তনকে শুনবার জন্য বাধা উপস্থিত হবে, বলবে ওখানে যাবেন না, ওনার কথা শুনবেন না, এইসব আলোচনা হবে। কেন? এটা স্বাভাবিক, এটা কাউর দোষ নয়, এটা হচ্ছে কলির হচ্ছে চক্রান্ত। কলি কখনোই চাইবে না কোনো একটা বাস্তব জায়গায় কেউ হরিকথা শুনে তার চেতনা ফিরে আসুক, চেতনা ফিরে এলে তখন তো মুশকিল হবে, এই তখন তো আর ভূত থাকবে না। ভূত থাকবে কি? চেতনা ফিরে এলে ভূত থাকে? কোন একটা সাধুকে ভূত ধরতে পারে? ভূত কাকে ধরে? ভূত কাকে ধরে? যার চেতনা ড্রপ করেছে, যার চেতনা অত্যন্ত কমে গেছে, তাকে ভূত ধরে। এই জন্য চৈতন্য চরিতামৃত বলছেন পিসাচি পিসাচি পাইলে যথা, চৈতন্য চরিতামৃত বলছেন পিসাচি পাইলে যথা মতিচ্ছন্ন হয়, মায়াবদ্ধ জীবের হয় সেই ভয় বোধ হয়। কী বলছেন? পিসাচি পাইলে যথা, পিসাচি পাইলে যথা মতিচ্ছন্ন হয়, মায়াবদ্ধ জীবের হয় সেই ভাব উদয়। মায়াবদ্ধ জীবের এই ভাব উদয়, পিসাচি যখন চলে আসে। কিন্তু পিসাচি আগে ঢোকবার আগে কোনো ভূত, যখন কোনো ভূত পেত যখন কাউকে আক্রমণ করে, তার আগে ভূত পেত ভালো করে দেখে এর মধ্যে চেতনাটা কত ডিগ্রি আছে, বোঝা গেল? এই চেতনাটা কত ডিগ্রি আছে, যদি দেখে চেতনা অত্যন্ত কম তাহলে ঢুকবে, আর যদি চেতনা ভালো আছে তাহলে কিন্তু ঢুকবে না, পাশকাটি চলে যাবে। কথাটা বোঝা গেল? চেতনা যার পুরো আছে তার ঢুকবে না, ঢুকতে পারবে না, সম্ভব না। কেন? ভূতের কাজই হলো চেতনাটাকে আচ্ছন্ন করে দিয়ে তারপর ভেতরে ঢুকবে, বোঝা গেল? ভূত যখন কারোর মধ্যে ঢোকে, প্রথম তার অ্যাকশানটা হলো, তার কাজটা হলো, প্রথম তার কাজটা হলো সে যে চেতনাটা আছে জীবাত্মা, যে জীবের চেতনাটাকে প্রথমে আচ্ছাদন করে নেবে, দিয়ে এবার কী করবে, চেতনাটাকে একেবারে আচ্ছাদন করে দিয়ে নিজের এবার ক্রিয়াকর্ম শুরু করবে, বোঝা গেল? যেন ভূত ধরলে একেবারে কী করছে তার মাথা ঠিক নেই। ওটা কেন? ওটা এখন ভূতের অ্যাক্টিভিটি, ওটা কিন্তু ওই যে মানুষটাকে ভূত ধরেছে তার নয়। এখন ভূত নিজের ক্রিয়াকর্মগুলো ওই এই ব্যক্তিটার ভেতরে ঢুকে প্রবেশ করে করছে। তা এখন প্রশ্ন হলো, চৈতন্য চৈতন্য খুব খুব সহজ ভাষায় আমাদের বোঝাচ্ছেন, পিসাচি পাইলে যথা মতিচ্ছন্ন হয়, মায়াবদ্ধ জীবের হয় সেই ভাব উদয়। আর মায়াবদ্ধ জীবের আর সেই ভাব যদি উদয় হয়, তাহলে সে আর স্বাধীনতা কথাটার মানে কী বুঝবে? ছেলে যখন বড় হয়ে যাবে 18 বছর, তখন বাবা যদি শাসন করে বাবাকে এক লাথি মেরে দিল, যা আমি এখন বড় হয়েছি, আমার মতো চলব। একটা ইন্টারভিউ হয়েছিল আমেরিকাতে,
অনেক আগে আমেরিকা টেলিফোন এক্সচেঞ্জে, যে জীবনে কোন শব্দটা, এই যে টেলিফোনে যত শব্দ হয় তার মধ্যে কোন শব্দটা সবচেয়ে বেশি উচ্চারিত হয়, কোন শব্দটা সবচেয়ে বেশি উচ্চারিত হয় টেলিফোন এক্সচেঞ্জেও হয়েছিল, তা মি অ্যান্ড মাইন, আমি আমার, এইটা উচ্চারণ হয়েছিল সেই সার্ভে থেকে, এটা জানা গেছে। আর এটা জানার কিছু না, সমাজে তাই আমি আমার নিয়ে ব্যস্ত থাকে। এবার তারা, তাদেরকে আমি আশা করতে পারি না তারা স্বাধীনতার মানেটা বুঝে নেবে, স্বাধীনতার মানেতে তাই বুঝবে, তাই কি না? স্ত্রী বুঝবে আমাকে, স্বামী কেন আমার ক্রিয়াকর্মে দখল দেবে, আমি তো স্বাধীন, সত্যিই তো তাই। কিন্তু স্বাস্থ্যের কথা কেউ বুঝবার চেষ্টা করছে না, স্বাস্থ্যে কী লেখা আছে, বিবাহকতার মানে কী, ছাত্রকথার মানে কী, শিক্ষক কথার মানে কী, সব টোটালি একটা। এটাকে আমি কালকেও ফরেনারদের কাছে আলোচনা করছিলাম সকালে, ডিগ্রেডেশন অফ হিউম্যানিটি, মানবিকতার পুরো অবক্ষয় হয়ে গেছে। এখন যে ম্লেচ্ছদের মতো জীবনযাপন করো, যা খুশি আমি করব। কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই, কোনো একটা বিদেশের দার্শনিক, ইংল্যান্ডের, ইংল্যান্ডের দার্শনিক, সে ভারতেরও নয়, সে স্বাধীনতার কথাটা সুন্দর ব্যাখ্যা করেছে। আমি এটা ছোটোবেলায় পড়েছিলাম যখন স্টুডেন্ট ছিলাম, তখন আমি এটা পড়ে অবাক হয়ে গেছি, এটা বিদেশে থাকে, সে আমাদের দেশের কোনো কিছুই জানে না, কিন্তু সে স্বাধীনতা কথাটার যা মানে করলো, সেটা এই অসভ্য সমাজ, পলিটিক্যাল সমাজ থেকে যার মুখে যা কিছু আছে, এরা এরকম ধরনের করবে না, অন্তত ওরা বিদেশি হতে পারে। সেখানে স্বাধীনতা কথাটার মানে আমি ছোটোবেলায় পড়েছিলাম, পড়ে খুব অবাক লেগেছিল, ভালো লাগলো। আর এখন তো গুরুদেবের কৃপা, বাস্তবিক স্বাধীনতা কাকে বলে সেটার কথাটা গুরুদেব বুঝিয়ে দিয়েছেন, তবে আমি শরণাগত হতে পেরেছি ভগগুরু চরণে। আর শরণাগত যদি না হতে পেরে থাকি তাহলে তো আরও দুঃখের কথা, আমাকে শরণাগত হতে হবে। যাই হোক, সেটা আপনারা বিচার করবেন, ভগবান বিচার করবে। সেখানে সেই ইংল্যান্ডের সেই দার্শনিক, আমি এটাকে বাংলা করে দেবো, সেখানে বলছেন, লিবার্টি মিন্স কার্টেনমেন্ট অফ ইয়ার ওন রাইট ফর দ্য সেক অফ আদার্স, সো দ্যাট মিউচুয়াল ইন্টারেস্ট ক্যান বি প্রোটেক্টেড, ফাইনাল গোল ক্যান বি অ্যাটেন্ডেড। এর মানেটা কী হলো? স্বাধীনতা কথাটার মানে হলো নিজের স্বেচ্ছাচারিতার, ভালো করে বাংলা শোনো, স্বাধীনতার কথার মানে হলো নিজের স্বেচ্ছাচারিতার সংকোচন করো, বোঝা গেল? নিজের যে স্বেচ্ছাচারিতা, এই স্বেচ্ছাচারিতাটা সংকোচন করো। ট্রাই টু গেট কন্ট্রোল ওভার ইয়োর ফ্যান্সিফুল অ্যাটিচিউড, তোমার ইচ্ছা মতো বাঁদরের মতো ছোটাছুটির যে একটা টেন্ডেন্সি, এটা বন্ধ করো, এটা আগে বন্ধ করো। আমি জানি তোমার পাওয়ার আছে, সেই পাওয়ারে তো তুমি বলো আমি যা খুশি করবো, কিন্তু এটা নিয়ম নয়। শিক্ষাক্ষেত্রে পলিটিক্স চলবে না, যেখানে আইন সংক্রান্ত বিপার, পুলিশ আদি এইসব জায়গায় কখনোই রাজনীতি চলতে পারে না, সাধু সমাজে কখনোই রাজনীতি প্রবেশ করবে না, করলে সেগুলো আর সমস্ত ধ্বংস হয়ে যাবে। এটা আমার কথা না, সবাই জানেন, এগুলোতে কখনোই রাজনীতি প্রবেশ করা, মিলিটারি আদি এখানে রাজনীতি কখনোই জন্মে না, এগুলো একটা অন্য এক্সক্লুসিভ সংস্থা। যাই হোক, এখানে স্বাধীনতাটা কথাটার মানে সেই বিদেশি দার্শনিক সুন্দরভাবে বলছেন, আমার শুনে ভালো লাগলো। সেটা বললেন কি, স্বাধীনতা কথার মানে হলো যে নিজের স্বেচ্ছাচারিতা সংকোচন করো। কেন? বলছে যাতে অপরের কোনো কষ্ট না হয়, অপরের বিঘ্ন করবে না, তোমার প্রতিবেশী, তোমার দেশের লোকের কেন ক্ষতি না হয়, বোঝা গেল? নিজের স্বেচ্ছাচারিতা সংকোচন করো, যাতে তোমার দেশবাসীর বা তোমার পার্শ্ববর্তী এলাকায় যাতে কাউর যেন কোনো কষ্ট না হয়, যে অবস্থায় তুমি থাকো তোমার পাশে যারা আছেন তাদের কোনো কষ্ট না। সেই ব্যাপারে দেখা যায়, আমি শুনেছি বাস্তবিক কথা এটা, আমেরিকার একজন ট্যাক্স পেয়ার, ট্যাক্স পেয়ার মানে সে ট্যাক্স দেয় সরকারকে, তাকে তার উকিল একদিন সুন্দরভাবে বুদ্ধি দিচ্ছে, বুদ্ধি দিয়ে বলছে, এখানে বিদেশে শুধু না, আমার এখানে আমাকে ভালোবাসে, আমার প্রিয় চণ্ডীগড়ে থাকে, তার বাবাকেও এরকম করেছে, আমি দুটো ঘটনা বলবো। সেখানে তাকে উকিল অ্যাডভাইস দিচ্ছে যে আপনি যদি এভাবে ক্যালকুলেশনটা করেন তাহলে এই টাকাটা আপনি চেপে দিতে পারবেন, তাহলে এটা ট্যাক্স দিতে হবে না। তখন ওই অনেস্ট ব্যক্তি রেগে গেছে উকিলের ওপর, বলছে তুই কি পাগল নাকি, আমি আমার সরকারকে ট্যাক্স দেবো, তুই বাধা দেওয়ার কে? রেগে গেছে। আমি তো শুনে অবাক, তাহলে এরকম দেশও আছে তাহলে এখানে? আর এখানে চণ্ডীগড়ও ঠিক একই ঘটনা ঘটেছে, তার ছেলেটার নাম হলো ঋষি, আমাকে শ্রদ্ধা করে, আমার অনেক বইও ছাপায়, হিন্দি ফিন্দি ইংরেজি করে, হরিকথার ব্যবস্থা করে, এখন অবশ্যই যেতে পারি না, টাইম নেই। সেখানে তার বাবাকে উকিল পরামর্শ দিচ্ছে, শেঠজি
আপনি এক কাজ করুন, এই টাকাটা চেপে দিন, এগুলো সরকারকে দেখাতে হবে না, তাই এটা আপনার ট্যাক্স দেওয়ার দরকার নেই। ও রেগে গিয়ে বলছে, ইয়ার ক্যা মে সরকার কো ট্যাক্স নাই দো পাগল, বলে উকিলের প্রতি রেগে গেছে। তো এ ধরনের লোকও আছে, আছে তো সবাদের সমাজে সবই অসৎ, এ কথাটা সমাজে কোনো সাধু নেই, অতএব আমার কোনো আনুগত্যের বালাই নেই, সমাজে কোনো সাধু নেই অথচ আমার আনুগত্যের বালাই নেই, আমি এবার বেশার মতো জীবনযাপন করবো, যা খুশি করবো, এটাই বলতে চান নাকি? কি বলতে চায়? স্বাধীনতা কথাটার মানে এবার ব্যাখ্যা বুঝেছেন, ব্যাখ্যাটায় বলা হলো যে স্বাধীনতা কথার মানে ব্যাখ্যা করছেন, নিজের প্রত্যেকটা ব্যক্তি যারা নাগরিক তারা নিজেদের স্বেচ্ছাচারিতা সংকোচনকরণ করে কি করবেন, যাতে পাশের কাউর কোনো দেশবাসীর কোনো কষ্ট না হয়, তাতে কি হবে না, এতে নিজের উন্নতিও হবে এবং দেশের ফাইনাল গোল মানে দেশের অর্থনৈতিক বা সামগ্রিক উন্নতি বিধান হবে। বোঝা গেল কি বললাম? এই কথাটা একটা বিদেশের একটা দার্শনিক বলল, কিন্তু আমাদের এই আমাদের আমার মতো ছাগলের মাথায় ঢুকলো না। কাজেই স্বাধীনতার কথাটার মানে আমি মিদনাপুরে ব্যাখ্যা করেছিলাম, মিদনাপুরে সেই ব্যাখ্যাটা একটু সামান্য তুলে ধরব। সেখানে বলছেন, যখনই কোনো ব্যক্তি স্বেচ্ছাচারী হয় তখন তার জীবন বিপন্ন হয়ে যায়। আনুগত্যহীন জীবন, প্রভুপাদ বলছেন আনুগত্যহীন জীবন পশু সদৃশ্য। প্রভুপাদ এই পর্যন্ত বলেছেন আনুগত্যহীন জীবন পশু সদৃশ্য, তার আনুগত্যে আমি আর একটু বেশি করে যদি তার কৃপা নিয়ে বলতে চেষ্টা করি তাহলে মনে হয় কোনো দোষ হবে না, আনুগত্যহীন জীবন পশু থেকেও জঘন্য। আনুগত্যহীন জীবন পশু সদৃশ্য উনি বলেছেন, ভদ্রতা করে বলেছেন। তো আরও একটু বাড়িয়ে বললে আমার মনে আরও ভালো হবে। সেটা হচ্ছে কি, যে আনুগত্যহীন জীবন পশুর থেকেও ডেঞ্জারাস, ভয়ঙ্কর। কেন বলছেন? যে পশুগুলো জঙ্গলে রয়েছে, তারা মারামারি করে খাওয়া দাওয়ার জন্য, কুকুরগুলো মারামারি করে, আমাদের এলাকায় এলি কেন, তুই আমাদের এলাকায় এলি কেন, ওক্ষণি দল বেঁধে ওই কুকুরটাকে মারে কেন? এটা হচ্ছে আমরা বায়োলজিক্যাল টার্মে বলতে পারি যে স্ট্রাগল ফর সার্ভাইভাল। কুকুরগুলো এই এলাকায় বেঁচে থাকবে, ওই জন্য অপর কেউ এসে যে রুটিতে ভাগ বসায়, তাহলে আমরা কেন সহ্য করবো? কুকুরগুলো মারে, কুকুরগুলো আক্রমণ করে, তাহলে কুকুরগুলো কেন আক্রমণ করে? কুকুরগুলো আক্রমণ করার একটাই কারণ, তাদের রুটি কম হয়ে যাবে। কিন্তু একটা সাধু যদি কোনো জায়গায় হরিকথা বলতে চায়, বাস্তবিক সাধু, সে তো কোনো টাকারও আশা করে না, নাম প্রতিষ্ঠার যশ কিছুই আশা করে না, তাকে বাধা দেওয়ার পেছনে কী কারণ থাকতে পারে? আমি এই ভাগবত সামনে নিয়ে বলছি, আমি যদি কিছু ভুল বলি আমি ধ্বংস হয়ে যাব, আমি কথা বলে দিলাম। এটা হচ্ছে কি, দুটো কারণ থাকতে পারে। এক হচ্ছে ওই সাধুটার চরিত্র ভালো নয়, প্রমাণ করতে পারবে সেটা, যাকে পৃথিবী জুড়ে লোক জানে, যার কথা শোনে, তাকে তুমি প্রমাণ করতে পারবে না, কোনো তোমার কাছে ডকুমেন্ট কিছু করতে পারবে না। আচ্ছা, দ্বিতীয় হলো আরেকটা কারণ কি থাকতে পারে, হয়তো এই কারণটা থাকতে পারে, ওই সাধু যদি বাস্তবিক হরিকথা বলতে আরম্ভ করে তাহলে আমি সেই কথার সামনে ন্যাকেড হয়ে যাব, ল্যাংটো হয়ে যাব, তিনি তার হরিকথার মাধ্যমে আমাদেরকে ল্যাংটো করে দেবেন। ল্যাংটো মানে তোমাদের যে খোলস রয়েছে এটা খুলে দেবে। এই দুটো কারণ হতে পারে। এখন কি কারণ সেটা আপনারা বিচার করে দেখবেন, আমি তো ঝগড়াঝাটির মধ্যে যেতে চাই না। আমাকে গালাগাল দিলেও সম্ভব, সারা বিশ্বের লোক আমাকে সম্মান দিলেও যা, আর আমাকে কাঁচা কাঁচা গালাগাল দিলেও আমি তা। কেন? কেউ বলে শ্যামবাবা হচ্ছে, জিনিয়াস, আবার কেউ কেউ হিংসা করে বলে শ্যামবাবা জানুয়ার। আমি ঠিক আছে, দুটোই আমার কাছে সমান। কেন হচ্ছে, দুটো যে উচ্চারণ হলো, একজন বললেন জিনিয়াস, একজন বললেন জানুয়ার, দুটো শব্দ হলো জড়ো শব্দ। আমার কথার মানেটা বুঝবেন মাস্টারমশাই, দুটো শব্দই জড়ো শব্দ, আমার কথাটা ভালো করে বুঝবেন, দুটো শব্দ জড়ো শব্দ। যে জিনিয়াস বলছে সেটাও জড়ো শব্দ, যে জানুয়ার বলল এটাও জড়ো শব্দ। জড়ো শব্দ চিরকাল থাকে না। জড়ো শব্দের কথা আমি শব্দের শব্দতত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে অনেক গভীর ব্যাখ্যা করেছি, বেদান্ত থেকে অনেক গভীর রহস্য, পাগল হয়ে যাবে লোকে। শব্দতত্ত্ব সম্বন্ধে আপনি শোনেন মাথাটা খারাপ হয়ে, বলি কি শব্দতত্ত্ব কী? শব্দ অপ্রাকৃত শব্দ এবং প্রাকৃত ম্যাটেরিয়াল সাউন্ড এবং ট্রান্সেন্ডেন্টাল সাউন্ড। একটা বাস্তব সাধুর মুখ দিয়ে সবসময় ট্রান্সেন্ডেন্ট অপ্রাকৃত শব্দ প্রমে বেরোয়, কী করে বুঝবো, এটা অপ্রাকৃত শব্দ? আপনি তো মিথ্যে কথাও বলতে পারেন। হ্যাঁ ঠিকই তো, আমিও তো মিথ্যে কথা বলতে পারি। প্রমাণটা কী? যে শব্দগুলো শোনবার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে একটা করে গুলি চালাচ্ছেন আমাদের হৃদয়, ঠিক কি না?
অপ্রাকৃত শব্দব্রহ্মের প্রমাণটা কি? যে উনি যখন কথা বলছেন মনে হচ্ছে আগুন, আমাদের ছ্যাঁকা লাগছে, আমাদের ইজ্জতে লাগছে, তখন মনে হবে এটা বাস্তবিক সত্য। আর যে কথার পেছনে নিজের কোনো আচরণের সাপোর্ট নাই, অর্থাৎ যে কথার পেছনেতে আমাদের কোনো মোরাল ব্যাকগ্রাউন্ড নেই, আমার কোনো নীতি আদর্শ নেই, আমার কোনো চরিত্রের ঠিক নেই, কোনো কিছুই আমার নেই, সিদ্ধান্ত বিচার কিছু নেই, তখন সেই কথা বললে পরে হয়তো খাওয়া দাওয়া দিয়ে আজকে ভাণ্ডার আছে আপনি আসবেন কথা শুনতে, তাহলে ছাগলগুলো গেল খিচুড়ি খেতে সেখানে। কিন্তু বামন গোস্বামী বলতেন এরা খিচুড়ি খেতে আসে, এরা কি আর হরিকথা শুনতে আসে? বামন গোস্বামী বলতে তো এরা হরিকথা শুনবার জন্য আমি যদি জঙ্গলে গিয়ে বসি বোঝবাসীরা ছুটে আসবে। আপনি প্রমাণ করুন, বোম্বেতে গিয়ে আমাকে একটা পার্কের মধ্যে বসিয়ে দিন, বিশ্বাস করছেন না? পরীক্ষা করুন, বোম্বেতে বা ইংল্যান্ডে ফ্রান্সে এটি যে কোনো জায়গায় আপনি গিয়ে কিছু নেই, আমার একটা কৌপিন থাকবে, গিয়ে ফেলে দিয়ে আসুন। আমি এখানে ব্যাসাসনে বলে প্রতিজ্ঞা করে বলছি আমার গুরুদেবের শক্তিতে, প্রভুপাদের শক্তিতে কিচ্ছু নেব না, উইদাউট পেনিলেস আমাকে গিয়ে আপনি ইংল্যান্ডে ফ্রান্সে যেখানে ফেলে দিয়ে আসুন, ফেলে দিয়ে আসুন, আমি পার্কে বসে হরিকথা বলতে আরম্ভ করব, এবার দেখি আমার ভগবান আছে কি না। সেখানে সব স্বামী মহারাজ তো এইভাবেই প্রচার করেছিলেন না, স্বামী মহারাজ ইস্কনের প্রতিষ্ঠাত, যাই হোক সে প্রচারের প্রসঙ্গ আমি তুলব না, এইভাবে করেছিলেন। কাজেই যার ভগবান আছে তা সব আছে, তোমরা নন কোঅপারেশন করো, যা করো আমার কিছু যায় আসে না। কাজে আমি যে শব্দটা ব্যাখ্যা করছিলাম, একটা হচ্ছে জিনিয়াস, একটা হচ্ছে জানোয়ার। জিনিয়াস বললেও আমার আনন্দের কিছু নেই, আমাকে যদি জিনিয়াস করে থাকেন সেটা কি জিনিয়াস ভগবান করেছেন, এর মধ্যে আমার অহংকারের কিছু নেই। আর জানোয়ারও যদি করে থাকেন তো ঠিক আছে, জানোয়ার আমার ক্যারেক্টার, আমার উঠা বসা চলা ফেরা আমার সঙ্গে থাকুন, ওদের কথা কাউর কথা বিশ্বাস না করে আপনারা এক ঘন্টা আমার সঙ্গে থাকুন, বাপ বাপ বলে পালাবেন, বলে এরকম যদি আচরণ পালন করতে হয় তা আমার হয়ে গেছে, এই নিয়ম পালন করতে হবে, হবে কি না, এই পালনগুলো করতে হবে, নালে আমার সঙ্গে কেউ থাকতে পারবে না। তাহলে আমার সঙ্গে যদি কেউ থাকে, আমার কথাটার মানে বুঝবার চেষ্টা করি, ইউ আর ইন্টেলিজেন্ট, আমার সঙ্গে কেউ যদি থাকে তাহলে সঙ্গে সঙ্গে সেটা চারিদিকে প্রমাণ হয়ে যায় এই লোকটা সার্টিফাইড, বোঝা গেল, এই লোকটা স্যাম পড়ে গেছে, এই স্যাম বাবার সঙ্গে থাকে মানে ঠিক আছে। এখন সেই লোকটাকে যদি বারবার বলে যে এই লোকটা আনুগত্য করে নাই, এই লোকটা পতিত মঠ থেকে বহিষ্কৃত, তাহলে তাদের যদি ক্ষমতা থাকে তারা সবাই ব্যাটেলিয়ন 2000 লোক একদিকে থাকবে আর আমি একা থাকব, তাদেরকে আমি ওপেনলি বলছি, ইনভাইটেশন দিলাম, এরকম অনেক আচার্যকে পূর্বে দিয়েছি যে আপনাদের যদি ক্ষমতা থাকে, হৃদয়ে বল থাকে সত্যের, আপনারা সব ব্যাটেলিয়ান আসুন 1000 আর আমি একদিকে থাকব। এবার আমি আপনারা প্রশ্ন করবেন উত্তর দেবো, আর আমি প্রশ্ন করব উত্তর দেবেন, এবং প্রমাণ করতে হবে এই ছেলেটা পতিত, না পড়লে আপনারা তাহলে বেশ্যা খাতায় নাম লেখাবেন, মিথ্যে কথা বলবার জন্য মিথ্যে কথা বলবেন না। কাজে আমার সঙ্গে থাকা মানে প্রত্যেক সমাজ জানে, ফরেনার লোকও জানে, এরাও বলে, এরা এর সামনে বলছি, মহারাজ ইট ইজ কোয়াইট ইম্পসিবল টু টাচ মায়া, বলছে যদি কেউ আপনার সঙ্গে থাকে তাকে মায়া ধরবে এ হতেই হতেই পারে না, এরা বলে, এই সামনে বসে রয়েছে এরা। তাহলে এবার বুঝে দেখুন, তাহলে কারা পতিত, কারা গুরু বৈষ্ণবের আনুগত্য করেনি করছে, তার প্রমাণ অনেক গভীর, আজকে সন্ধ্যেবেলাও আমি তার জবাব দেবো। এখন স্বাধীনতা কথাটার আপনারা মানে মোটামুটি একটু বুঝবার চেষ্টা করলেন, পুরোটা বুঝতে পারলেন না, তাহলে জিনিয়াস এবং জানোয়ার দুটো মেটেরিয়াল শব্দ, এটা বলছে মেটেরিয়াল শব্দ, মেটেরিয়ালস জড় শব্দ, এই জগতের বায়ুর আন্দোলনে গঠিত হয়, এই জগতে যত শব্দ উত্থিত হয় এগুলো ভূতাকাশে বিলীন হয়ে যায়, বোঝা গেল, জড় জগতের যত শব্দ ভূতাকাশে বিলীন হয়ে যাবে, মানে ওটা ইথার তরঙ্গে অসিলেটিং অবস্থায় থাকে সাউন্ড, আর অপ্রাকৃত শব্দ ডাইরেক্টলি ওখান থেকে আসে, অপ্রাকৃত শব্দ ওপর থেকে আসে গোলক বৃন্দাবন থেকে, অপ্রাকৃত শব্দ এখানে নয়। যদি আপনার কাছে এরিয়াল বা অ্যান্টেনা থাকে, যদি আপনার কাছে এরিয়াল বা অ্যান্টেনা, এরিয়াল অ্যান্টেনা মানে কি আনুগত্য, তাহলে সেই গুরু বৈষ্ণবের যে হরিকথা মুখে বেরোয় সেটা ওপরের সঙ্গে কানেকশান আছে বলে বেরোচ্ছে। এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর প্রায়ই বলতেন যে ভগবানের নিজজন ছাড়া, বৈকুণ্ঠ জগতের ব্যক্তি ছাড়া কেহই হরিকথা বলিতে পারে না, হরিকথার মতো কিছু বলতে পারে, হরিকথা হয় না। ভক্তিবিনোদ ঠাকুর বলতেন যে বৈকুণ্ঠ জগতের ভগবানের পার্শ্বদবান ছাড়া, ভগবানের নিজজন ছাড়া, এক কথায় বলতে গেলে ভগবানের নিজজন ছাড়া কেউই অপ্রাকৃত জগতের হরিকথা বলতে পারে না। তাহলে দুটো শব্দ আমার আনন্দ হওয়ার কিছু নেই, কি আমাকে জিনিয়াস বললো আমি আনন্দ হলো না,
দুটো শব্দে জড় শব্দ যারা উচ্চারণ করছে দুটো, যে জিনিয়াস বললো যে বললো জানোয়ার, দুটোই জড় ব্যক্তি, ব্যক্তি কি না? কাজে আমাকে আপনারা যতই মালা দেন আর যতই প্রশংসা করেন আর যত গালাগাল দেন আমাকে স্পর্শ করবে না। তুল্য নিন্দা স্তুতি মৌনি সন্তুষ্ট যেন কেন চিত অনিকেত স্থিরমতির ভক্তিমান মে প্রিয় নরহা। তাহলে আপনাদের অপমান এবং মান যদি আমার সম্মুখে লাগে আমার হৃদয়ে, তাহলে আমি সাধু হতে পারবো কী করে? আমি সাধু নিশ্চয়ই হইনি। তাহলে এই কথাটা বুঝে নিতে হবে, তাহলে এতে কিছু যায় আসে না। এখন দ্বিতীয় প্রশ্ন হল, নিদ্রয়া হৃয়ত নক্তম ব্যাবয়ে ন চ বাবয়ো দিবাচ অর্থ হয়া রাজন কুটুম্ব ভরণ নেব বা। কোথা থেকে বললাম এটা? ভাগবত থেকে। কি বলছেন সুখদেব গোস্বাই? বলছেন রাজন শুনে রাখো, কীভাবে লোকগুলো আত্মহত্যা করছে, এগুলো সব সুইসিডাল কেস, এগুলো সব মরছে আত্মহত্যা করছে, এগুলো আমি বলছি না, শাস্ত্র বলছে। এই দুদিন আগেই এ ব্যাখ্যা করেছিলাম এই এই ভাগবতের একটা শ্লোকের, এইটার না অন্য। এরা ন তরে তো স্ব আত্মহা নিদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লবম গুরুকল্প গুরুকর্ণ ধারম মায়ানুকূলেন নবসতে ঋতম ন তরে তো স্ব আত্মহা। য এত সুবিধে দেওয়ার পরও গুরু বৈষ্ণব রূপে ভগবান পাঠিয়ে দিয়েছেন এই জগতে উদ্ধার করবার জন্য, তথাপি সাধু গুরু বৈষ্ণবকে লাথি মারছে অকারণে। মাধবেন্দু পরিপাদের সম্মুখে ঈশ্বর পরিপাদ কত সেবা করলেন, আর রামচন্দ্র পরিপাদ গুরুদেবকে বুদ্ধি দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। মায়াবাদের লক্ষণ কি? মায়াবাদের লক্ষণ ব্যাখ্যা প্রথমেই তুলেছিলাম কথাটা, একটা কথা বলবো এটা দিয়ে মাথায় কিছু ধরবে, তারপরে শ্লোকের ব্যাখ্যায় যাব। মায়াবাদ কাকে বলে অত কথা বলবার সময় নেই। মালাবাদ মায়াবাদ নিয়ে মধুসূদন সরস্বতী বাস হু আস মায়াবাদী সন্ন্যাসী, 10,000 শিষ্যের গুরু ছিলেন, কী তার নাম কি? মধুসূদন সরস্বতী বাদ। তিনি ছিলেন ফরিদপুরের একজন ব্যক্তি, তার এমন ক্ষমতা ছিল যে এই রকম ধরনের খালি মায়াবাদের উপর ব্যাখ্যা লিখেছেন পাগল হয়ে যাবেন। কিন্তু সব শেষে তার যখন অন্তিম সময় হলো, যখন জগৎ থেকে চলে যাবেন, যখন জগৎ থেকে চলে যাবেন তখন শিষ্যরা বলছেন, গুরুদেব হে গুরুদেব যাতে যাতে কুছ সার শোনাকে যাও মহারাজ, বলছে আপনি যাওয়ার আগে কিছু সারবস্তু শুনিয়ে যান, আপনি তো চলে যাচ্ছেন, আপনার মধ্যে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। শিষ্যরা দেখছে গুরুদেব এতকাল মায়াবাদ ব্যাখ্যা করেছে, এত বই লিখেছে সমস্ত কিছু, কিন্তু যাওয়ার আগে দেখছি তার ভাবগুলো একটু অন্যরকম। তাই জন্য শিষ্যরা প্রশ্ন করছে যে গুরুজি যাতে যাতে কুছ সার শোনাকে যাও, বলছি যাওয়ার আগে কিছু আসল বস্তু শুনিয়ে যান। তখন মধুসূদন সরস্বতীবাদ বলছেন সেটা শুনলে পাগল হয়ে যাবেন, এবার তারপর আমি মায়াবাদের দুটো লাইন ব্যাখ্যা বলবো। গুরুদেব যিনি এতদিন মায়াবাদ ব্যাখ্যা করেছেন তিনি আজকে কী ব্যাখ্যা করছেন? বংশী বিভূষিত করাদ নবনীরদাবাদ পীতাম্বরাদর নবিম্ব ফলাধর অষ্টাদ পূর্ণেন্দু সুন্দর মুখাদর বিন্দনাবাদ কৃষ্ণাত পরম কিমপি তত্ত্বমহম ন জানে, কৃষ্ণাত পরম কিমপি তত্ত্বমহম ন জানে। বলেন কি এইটা আপনার ফাইনাল কনক্লুশন? বলে হ্যাঁ। শঙ্করাচার্য তাই বলছেন, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মুরমতে সংপ্রাপ্তে সন্নিহিতে কালে নহি নহি রক্ষতি ডুঙ্ক্রিয়করণে। সংস্কৃত গ্রামার নট গোয়িং টু সেভ ইউ অ্যাট দ্য টাইম অফ ইয়র ডেথ, তোমার মৃত্যুর সময় সংস্কৃত গ্রামার তোমাকে বাঁচাবে না। কিন্তু সংস্কৃত গ্রামার শিখতে হবে, না শিখলে সংস্কৃত কালচারটা নষ্ট হয়ে যাবে। তাহলে মায়াবাদী তিনি গৌরাঙ্গের কৃপা পেলেন, কীভাবে পেলেন? বলছে ওই মধুসূদন সরস্বতীবাদ এই নবদ্বীপে এসেছিলেন, কেউ জানে না, যারা জানার জানে সবাই জানে না। তিনি এত মায়াবাদ ব্যাখ্যা করেছেন কিন্তু তিনি শেষ জীবনে নবদ্বীপে এসেছিলেন, নবদ্বীপে সে গঙ্গায় স্নান করে পাগলের মধ্যে কাঁদছেন, হা গৌর কাঁদছেন, গঙ্গায় স্নান করছেন। আরে কী হলো আপনার?
এরকম অনেক মায়াবাদী বৃন্দা আমাদের নবদ্বীপে অনেক কেস আছে, ভগবানকে একদম বিশ্বাস করতো না। সেই পণ্ডিতের উপর ভগবানের কি হলো, নটুয়া গৌর এখনও আছে, নটুয়া গৌর এরকম বিষ্ণুবিহার স্টেশনের আগে, সেখানে ভগবান তার স্বপ্নে এসে দেখা দিলেন, ভজন করো আমার, আমার মূর্তি তৈরি করে, এই ব্যাপারটা কিছু বিশ্বাসই করে না, তারপর থেকে বিশ্বাস হয়ে গেল। তাই যে গৌরাঙ্গের কৃপা তিনি নিশ্চয়ই পেয়েছেন, নালে এই কথা লেখা সম্ভব ছিল না, অনেক কিছু তিনি লিখেছেন। তাহলে মায়াবাদ তিনি আশ্রয় করেছিলেন, মায়াবাদ আমি বিস্তৃত ব্যাখ্যা করলে ছ মাস লাগবে, বিস্তৃত গোপন গোপন তত্ত্বগুলো কি মায়াবাদ, কেমনভাবে মায়াবাদ ডিজিজ ভাইরাস এভাবে ঢোকে জীবের হৃদয়ে, যেমন চায়নাতে এখন ভাইরাস দেখছে একটা চারিদিকে ছড়িয়ে পড়ছে, ওরা কি করেছে ভাইরাসের ল্যাবরেটরিতে ভাইরাস, আমি কাগজ পড়ি না টিভিও দেখি না, ভগবান ইচ্ছায় জানি, তো ওরা ভাইরাস তৈরি করছে, তৈরি করতে গিয়ে অপরকে জব্দ করবে, ভারতকে এবং আমেরিকাকে জব্দ করবে, নিজেরাই জব্দ হয়ে গেছে, যেখানে ভগবান তোদের জব্দ করবে তোরা আমাকে কী জব্দ করবি, আমি তো কালকেও ওপেনলি বলেছি তোদের যা ইচ্ছা আছে তন্ত্র মন্ত্র ষড়যন্ত্র তান্ত্রিক নিয়ে আয়, তোরা যত বড় বড় পারিস তন্ত্র মন্ত্র ষড়যন্ত্র সব কিছু কর, আমার বিরুদ্ধে কর, আমি ওপেনলি ডিক্লেয়ার করেছি কালকে, এবার রেকর্ডিং আছে, আমি মরে গেলেও থাকবে, তোদের ইচ্ছা থাকে কর এবং দেখ আমার রক্ষাকর্তা কে আছে, বুঝলে না, আমি ওপেনলি বলে দিই, আজকেও বলে দিলাম ও করছে আমি জানি, সেই জন্যই ওপেনলি বললাম, কার ক্ষমতা আছে কর কী করতে পারিস দেখি। তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে যেটা মধুসূদন সরস্বতীবাদ মায়াবাদী ছিলেন সে পর্যন্ত তার হৃদয়ে পরিবর্তন হয়ে গেল, কিন্তু আমার কোনো পরিবর্তন, কারণ ও মায়াবাদী ছিল, কৃষ্ণচরণ অপরাধী, মহাপ্রভু বলছেন মায়াবাদী হয় কৃষ্ণচরণ অপরাধী, কিন্তু সে তো গুরু বৈষ্ণব চরণ অপরাধী করেনি, কি এরা তো করছে মায়াবাদী তার সঙ্গে গুরু বৈষ্ণব চরণ অপরাধী, ব্যাস এদের অনন্তকাল কোনো স্থান নাই, এটা শাস্ত্রের বিচার, আমি বলছি না, আমি বলছি না, এটা শাস্ত্রের বিচার, যো ব্যক্তি, ব্যক্তি মানে বলে ব্যক্তি নয়, যো ব্যক্তি ন্যায়রহিতম অন্যায়েন শৃণতীয় তৌ উভৌ ব্রজতঃ নিরয়ম কালম অক্ষয়ম, অক্ষয় কালের জন্য ইনফিনিটি প্রয়োজন নরকে চলে যাবে, যারা অকারণে গুরু বৈষ্ণবের বিরুদ্ধে লড়াই, অকারণ কোনো কারণ নেই, কোনো একটা দুটো কারণ, কাউকে ফাঁসি দেওয়ার আগে বলতে হবে মহারাজ আপনার এটা দোষ ছিল এই জন্য ফাঁসি দিয়েছি, আমার দোষটা কি বলতে হবে, তো আপনারা যে আমাকে ফাঁসি দেবেন বলছেন আপনাদের বলতে হবে তো কী দোষ, আমার চরিত্রের পারফেকশন আমার আচরণের পারফেক্ট এটাই কি আমার দোষ যার জন্য আপনারা সহ্য করতে পারলেন না, হজম করতে পারলেন না আমার হরিকথা, আমাকে লাথি মেরে দিলেন, তবে আপনাদের লাথিটা আমার কাছে আশীর্বাদ জেনে রাখবেন এবং দেখতে পাবেন, চোখের সামনে দেখতে পাবেন আপনাদের লাথি মারাটা আমার কত বড় আশীর্বাদ, এটা আমি প্রমাণ না করে ছাড়ব না, আমি ভাগবত সামনে নিয়ে বলছি আমার গুরু প্রভুপাদের দিব্যি দিয়ে বলে দিলাম, আমি প্রমাণ করে ছাড়ব। যাই হোক, এইভাবে কথা হলো মায়াবাদী প্রকাশান প্রবাদন প্রবোধানন্দ প্রকাশানন্দ সরস্বতীবাদ মহাপ্রভু কৃপাতে পার পেয়ে গেল, এখানে মধুসূদন সরস্বতীবাদ গৌরাঙ্গের কৃপাতে গোপনভাবে পার হয়ে গেল, কিন্তু আমি পার হতে পারবো না, কারণ আমি কোনো কারণ নেই, অকারণে গুরু বৈষ্ণব বিরুদ্ধে শত্রুতা করছি, জড়জগতের এটা ঘৃণ্য ব্যক্তিও করবে না, কোনো দিন করতে পারে না, এটা কি করছি আমি, আমার তো মাথায় কিছু থাকা উচিত কি কারণে, বলতে হয় মহারাজ আপনি যে আদেশ করেছেন এগুলো আমি পালন করতে পারছি না, ঠিক আছে ওটস ওকে, এ তো বারবার বলে আমার কাছে মারধর কাজ সব কাজ হয় এরা ফরেনাররা, হ্যাঁ মহারাজ আমি পারছি না একটু, ঠিক আছে কত মার খাই জিজ্ঞেস সামনে বলছি, ধাপা ধাপ থাপড় হ্যাঁ পারছি না মহারাজ একটু সুযোগ দিন, ঠিক আছে, তা তোমরাও বলতে পারছে আমি তিনটে চারটে আদেশ করেছি আদেশ পালন করতে পারছি না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আস্তে আস্তে আমি করবো কোনো দিন, আমি কোনো কথা নয়, আমি তো আর তোমাদেরকে গলা ধরিনি। তো যাই হোক, এখানে প্রশ্ন হলো এই যে মায়াবাদের গোপন সিদ্ধান্তটা হলো এই বেসিক, আমি বেশি কথা বলবো না, মায়াবাদের গোপন জাম জাম ভাইরাস ভাইরাস ব্যাকটেরিয়া যা কি না, গুরু বৈষ্ণব ভগবানে অবিশ্বাস, বোঝা গেল, এক কথায় ছেড়ে দিলাম, যদি আমাকে এক কথায় বলে মায়াবাদ কাকে বলে বলে দিন, এক কথায় শুনবো, বেশি কথা শুনবো না, বললো ভগবান গুরু বৈষ্ণব হরিনাম এতে অবিশ্বাস, ব্যাস হয়ে গেল এক কথায় শেষ, কথা বোঝা গেল, অর্থাৎ গুরু বৈষ্ণব যে নিত্য, ভগবানের নাম যে নিত্য, ভগবানের পরিকর নিত্য, ভগবানের কথা নিত্য, এগুলো আমি বিশ্বাস করি না, তাহলে আমি তো মায়াবাদী হলাম, মায়াবাদী হলাম না, মায়াবাদের বেসিক, কিন্তু আমি মায়াবাদ ব্যাখ্যা করতে তো অনেক সময় লাগবে, মায়াবাদ মায়াবাদী কী বলেন, উপনিষদ বেদান্ত থেকে কী বেদ থেকে কী তুলে বলছেন এইসব বাজে কথা, এগুলো সব প্রমাণ করতে হবে, কিন্তু এক কথাই যদি জিজ্ঞাসা করে এক কথায় আমি উত্তর দিয়ে দিলাম, সেটা হলো কী না,
এক কথা বলতে ভগবানের নাম, ভগবানের ধাম, ভগবানের পরিকর, ভগবানের বৈশ, ভগবানের ভক্ত, ভগবানের কথা, ভগবানের যে স্বরূপ, এতে সব অবিশ্বাস করা, অর্থাৎ এটা নিত্য নয়, এ তাৎকালিক। আমরা গুরু বৈষ্ণবকে মানতেও পারি নাও আমাদের, হ্যাঁ আমাদের খুশি, ঠিকই তো, তোমরা পয়সাওয়ালা তোমাদের খুশি, গুরু বৈষ্ণব মানতেও পারে ফেলেও দিতে পারে, ঠিকই তো। তাহলে এবার স্বাধীনতার কথাটার যদি গোপন অর্থে আমি যাই, তাহলে তোমরা কি সত্যি স্বাধীনতার লাভ করেছো? তোমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে আমরা স্বাধীনতা লাভ করেছি ভারতবর্ষে? কেউ স্বাধীনতা লাভ করে নাই, আমি প্রমাণ করে দেব। কারণ ভগবত রাজ্যের বিচার হলো আলাদা। যখন কোনো একটা গরিব কন্যা, অত্যন্ত গরিব, তার বাবা বিয়ে দিতে পারছে না, আমি এরকম ঘটনাও জানি, আমি যে এলাকায় থাকতাম শহরের সেখানে এই ঘটনা ঘটেছে। একটা অত্যন্ত ধনী ব্যক্তি, কোটি কোটি টাকার মালিক তারা, সেখানে যুগান্তর পত্রিকার মালিক ছিল, বলেই দিলাম আর কি। তো সেই হোক যাই হোক, তাদেরই বংশে ঘটনা ঘটেছিল। সেখানে ওরা, ওই বাবা একটা জায়গায় গাড়ি নিয়ে যাচ্ছেন, গাড়ি নিয়ে একটা গ্রাম দিয়ে যাচ্ছেন, হঠাৎ একটা কন্যাকে দেখে থেমে বলছে, গাড়িটা থাম থাম থাম। এই যে গ্রামের লোককে গিয়ে, কন্যাটা কোথায় থাকে গো? বলছে ও অমুক গ্রামে থাকে। বলে কার কন্যা? বলে সনাতন কি পড়িয়া না কি নাম বললো তার কন্যা। বলে তাহলে কন্যাটা কোথায় থাকে খবর নিতে হবে। কেন? বলে ও কন্যাটাকে দেখে এতই পছন্দ হয়ে গেছে যে তার আর কোনো খবর নিতে চাইছে, তাড়াতাড়ি করে বিয়ে দেবে ও ছেলের সঙ্গে। বলে এত পরমা সুন্দরী তো আমি দেখি নেই। তাহলে খবর নিয়ে ওর বাবার কাছে গেছে। বাবা তো চাষি বুঝিয়া লোক, গামছা পরে দাঁড়িয়ে রয়েছে। বলে আমার ছেলের সঙ্গে আপনার কন্যার বিবাহ হোক। বলে আমার, আপনি কি মজা করছেন নাকি? বলে না আমি মজা করছি না, সত্যি কথা বলছি, আমার মেয়ে তো পড়াশোনা জানে না বেশি, 9 পর্যন্ত পড়েছে, পয়সার অভাবে পরীক্ষাও দিতে পারে। বলছে এগুলো আমার দায়িত্ব, আমি পড়াশোনা করিয়ে নেবো ওকে, তা আপনি দেবেন কি না? বলে হ্যাঁ নিশ্চয়ই, বিবাহ কথার বোঝা গেল। তাহলে বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পর ওই কন্যাটা এলো শহরে, তাকে স্কুলে ভর্তি করা হলো, তাকে ভালো ডিগ্রি দেওয়া হলো। আমার বক্তব্য ওটা নয়, ডিগ্রি তো সে পেতেই পারে, আবার পড়াশোনা করছে এবং আস্তে আস্তে অনেক ডিগ্রি পেয়ে গেল। কিন্তু তার মূল বক্তব্যটা আমি যেটা বলতে চাইছিলাম সেটা হলো এই যে ওই কন্যাটা যখন গৃহেতে ছিল তখন কত গরিব ছিল, গরিব ছিল কি না? পান্তা ভাতগুলো খেত লঙ্কা দিয়ে, কষ্ট করে খেত। আচ্ছা, এখন যে ধনী ব্যক্তির বাড়িতে এলো, যখন বিবাহ হয়ে গেল, বিবাহ যখন হয়ে গেল, বিবাহ হলো তো, বিবাহ হওয়ার সঙ্গে সঙ্গে বিবাহের আগে কী ছিল? বিবাহের আগে স্বামী ছিল কোটিপতি, এখন বিবাহের পরে স্বামী স্ত্রী উভয়ই কোটিপতি হয়ে গেল। কেন? যে স্বামীর যাতে অধিকার আছে, স্ত্রী তাতে অধিকার হয়ে গেল, হয় না? স্বামী স্ত্রী দুজনে একই অধিকার হয়ে গেল, ব্যাস আর কি, কেন বিবাহ হয়ে গেছে। এবার আমার বক্তব্য হলো, যখন ভগবান আমাকে আমার নিজজন বলে স্বীকার করবে, আমার কথাটা বুঝতে হবে, আমি কী বলতে চাইছি মাঝে ঢোকাতে হবে, যখন ভগবান আমাকে আমার আচরণে, আমার সিদ্ধান্তে, আমি যে আমার জীবনটাকে দিয়েছি, কেউ আমাকে মেরেও ফেলতে পারত, কতবার হুমকি দিয়েছে আপনাকে জগৎ থেকে উড়িয়ে দেবো, তা আমি বলছি ঠিক আছে, ভগবানের জন্য আমার জীবন, দেশের জন্য প্রাণ দিয়েছে স্বাধীনতা সংগ্রামী, আমি ভগবান গুরু বৈষ্ণবের জন্য প্রাণ দিতে পারবো, এটা কেমন আপনারা উড়িয়ে দিন আমাকে, কোনো অসুবিধা কিছু নেই। তাহলে আমি যদি আমার ভগবানের জন্য, গুরু বৈষ্ণবের জন্য প্রাণ দিয়ে থাকি, তাহলে ভগবানকে আমায় নিজজন বলে স্বীকার করবেন না? ভগবানকে এতটা নিষ্ঠুর, তাহলে ভগবান যদি আমাকে নিজজন বলে স্বীকার করেন, তখনই ভগবানের যত শক্তি আমার মধ্যে পাঠিয়ে দেবেন। কিছু ভক্ত, ভক্তরূপে যে শক্তিগুলো দরকার, তার মানে এই না সৃষ্টি করতে আরম্ভ করে দেবো আমি, তা নয়। জীবগোস্বামীবাদের ব্যাগ, এগুলো যখন যখনই মানুষ ভক্ত বিষয়ে পলিটিক্স শুরু করে, তখন আর গোপন তত্ত্ব জানতে পারে না, কেন মায়াদেবী বাধা দেয়, তা নাহলে অনেক কথা জানতে পারে, সন্দর্ভে কী কথা বলেছেন, জীবগোস্বামীবাদ, রূপগোস্বামীবাদ কত কিছু ব্যাখ্যা করেছেন, ভক্তিমঠ, এগুলো জানবার ধৈর্য নেই। কাম রয়েছে ভেতরে, ভেতরে কাম থাকলে ক্রোধ আসে, আর ক্রোধ থাকলে অপরকে শত্রু বলে মনে হয়। হ্যাঁ বলেছেন না, ধ্যায়ত বিষাণ পুংসাম সঙ্গস্তেষু উপজায়তে সংজাত সঞ্জাত কামহ কামাত ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সন্মহ সন্মহাৎ স্মৃতি বিভ্রংশ স্মৃতি বিভ্রংশাত বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ পরমস্বামী। তোমার বুদ্ধিনাশ হয়ে গেছে, এবার তোমার মৃত্যুর পালা, বুঝে গেল? বুদ্ধিনাশ না হলে তো কেউ গুরু বৈষ্ণব থেকে লাতালাতি করে না অকারণ। আর যতই সত্য মনে, আমি তো সত্য মনে করি না, আমার ছেলে পেলে যদি হঠাৎ আমাকে লাথি মেরে দেয়, আমি কি মেরে দেবো তাদের? আর তো লাথি মেরেছে, অজ্ঞানে মেরেছে, আবার তো কোনো জয় আমাকে বুঝতে পারবে, আমি কি প্রতিশোধ নেবো কেউ আমাকে অপমান করলে? হয় কখনো এটা? তাহলে কি বৈষ্ণব রাজ্যের নিয়ম নাকি? তাহলে আমার ছেলে পেলে আমাকে লাথি মেরে দেয় কখনো কখনো, আবার পরে বুঝতে পারে, কাঁদে ক্ষমা হোক, ঠিক আছে হবে,
কোনো অসুবিধা কিছু নেই। তাহলে যে মেয়েটা কাল পর্যন্ত এত গরিব ছিল, বিবাহের পরে সে ধনী হয়ে গেল, তাহলে কী করে গুরু বৈষ্ণব ধনী হয়ে যায়? গুরু বৈষ্ণব ধনী হয় মানে, গুরু বৈষ্ণব ধনী হয় মানে প্রেম ধনে ধনী, ভগবানের সম্পত্তি গুপ্ত প্রেম। তাহলে ভগবান যাকে নিজজন বলে স্বীকার করবে, তখনই সে কী করবে, অনন্ত ব্রহ্মাণ্ডে যেখানে যা যে কোনো তার আর বাধা থাকবে না। বোঝা গেল আমার কথাটা? বোঝা গেল? অনন্ত ব্রহ্মাণ্ডে কোথায় বাধা বলে কিছু থাকবে না, সেই কথাটাই ভক্তিবিনোদ ঠাকুর কীর্তনেতে সুন্দরভাবে বলেছেন। কিন্তু কোনো ব্যক্তির মাথায় ঢুকলো না, সোজা কীর্তনের মধ্যে এত শুদ্ধ কিন্তু কেউ করে না, সবাই বাহাদুরি দেখাবে, বাহাদুরি দেখাবে। সেখানে ভক্তিবিনোদ ঠাকুর কীর্তনেতে সুন্দরভাবে বলছেন, আর কেন মায়া জালে পরিতেছ জীব মিন, নাহি জানো বদ্ধ হয়ে রবে তুমি চিরদিন। বলছেন না, আর কেন মায়া জালে পরিতেছ জীব মিন, নাহি জানো বদ্ধ হয়ে রবে তুমি চিরদিন, মায়াতে কেন বলছো? হ্যাঁ, তারপরে বলছেন কি, যে তুমি নিজের নিজের কর্মদোষে তুমি কি করলে, তুমি নিজে মায়াতে পড়লে। আর দণ্ড, দণ্ড মানে একটা লাঠি, যেমন পরাধীন, গুরু মা যে উদাহরণ তো দিতেন, দণ্ডকে সরালে পরে সরে, নিজে থেকে সরতে পারে না। হ্যাঁ, তারপরে যে লাস্টে বলছে তুমি হয়ে রইলে, এবার লাস্টে বলছেন অতিতুচ্ছ ভোগ আসে, অতিতুচ্ছ ভোগ আসে, ভোগের অত্যন্ত তুচ্ছ ভোগের আশায় তুমি এবার বেকার তুমি বন্ধনে পড়লে, অতিতুচ্ছ ভোগ আসে। তারপরে বলছেন এবার এবার তুমি এবার মায়াতে জড়ালে অতিতুচ্ছ ভোগে, এবং দণ্ড যথা পরাধীন। এবার লাস্টে বলছেন এখনও চেতন পিয়ে কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ কৃপা সিন্ধু জলে অনায়াসে থাকো তুমি, হয়ে কৃষ্ণ প্রেমাধীন। বুঝে গেল? তাহলে এই যে হয়ে কৃষ্ণ প্রেমাধীন, এটাকেই বলে স্বাধীনতা। বোঝা গেল কথাটা? এবার স্বাধীনতা কথা ব্যাখ্যা, যখন আমি কৃষ্ণের হয়ে যাব তখন আমার ফ্রি অ্যাক্সেস ইনফিনিটি ওয়ার্ল্ডে, আমার কোনো জায়গায় কোনো বাধা থাকতে পারে না, কোনো দেব দেবতার ভাবার ক্ষমতা নেই আমাকে বাধা সৃষ্টি করবে। বোঝা গেল? যখনই কৃষ্ণ আমাকে নিজের জন বলে নিয়ে নিলেন, তখন কি হলো, কৃষ্ণ কৃপা এখনও চেতন পেয়ে কৃষ্ণ কৃপা সিন্ধু জলে, হ্যাঁ অনায়াসে থাকো তুমি, হয়ে কৃষ্ণ প্রেমাধীন, ব্যাস হয়ে গেল। এটাকে বলে বাস্তব স্বাধীনতা। আর জড়জগতের দার্শনিক যে ব্যাখ্যা করে, এটা আগেই আমি বললাম, অন্তত ওই স্বাধীনতার অর্থটা ওটাও যদি বোঝে তাহলে অনেকটা হয়, এটা তো বুঝতে পারবে না, ব্যাখ্যা করলে তবে বোঝে। এখন আমি যে শ্লোকটা মধ্যিখানে বলেছিলাম সেটা উচ্চারণ করতে হবে, সেটা কি, যে কীভাবে মানুষগুলো জীবনগুলো চলে যাচ্ছে, রাত দিন কীভাবে চলে, সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে, কীভাবে প্রত্যেকটা মুহূর্ত ঘন্টা সব। কেউ যদি জিজ্ঞাসা করে, মহারাজ হোয়াট ইজ দ্য ম্যাথমেটিক্যাল ইন্টারপ্রিটেশন অফ ইয়োর লাইফ, আপনার জীবনের গাণিতিক ব্যাখ্যাটা কী, কেউ যদি বলে কী প্রশ্ন উত্তর দেবে, কী উত্তর দেবে? কেউ কি নেই একটা বুদ্ধিমান ব্যক্তি যে এই কথাটা উত্তর দেবে, আমাদের জীবনের গাণিতিক ব্যাখ্যা কী, হোয়াট ইজ দ্য ম্যাথমেটিক্যাল ইন্টারপ্রিটেশন অফ আওয়ার লাইফ, কী? একটাই উত্তর, সেটা হচ্ছে উই আর গোয়িং টু লিভ ফর সাম ইয়ার, উই আর গোয়িং টু লিভ ফর সাম মান্থ, উই আর গোয়িং টু লিভ ফর সাম ফর্টনাইট, উই আর গোয়িং টু লিভ ফর সাম উইক, উই আর গোয়িং টু লিভ ফর সাম আওয়ার, উই আর গোয়িং টু লিভ ফর সাম মিনিট, উই আর গোয়িং টু লিভ ফর সাম সেকেন্ড, উই আর গোয়িং টু লিভ ফর সাম ফ্র্যাকশন অফ সেকেন্ড। অর্থাৎ আমি বলতে চাইছি, যখন তুমি যখন থেকে তুমি জন্মেছ তখন থেকে তুমি যখন মরবে হিসাবটা করে দেখবে আমি ঠিক বলেছি, হিসাবটা করে দেখবে যখন থেকে তুমি, আমি হিসাবটা বললাম, অর্থাৎ যখন থেকে জন্মেছে জীব তখন থেকে মৃত্যু পর্যন্ত এই হিসাবটা আসবে, এই হিসাবটাই আসবে। তো কী হিসাবটা আসবে? আমি কিছু বেশ ষাট, আমি ধরো 80 বছরে আমি মরেছি, 80 বছর বা 82 বছর, 82 বছর 2 মাস, 82 বছর 2 মাস, 3 সপ্তাহ, হ্যাঁ 3 সপ্তাহ, 5 ঘন্টা, হ্যাঁ 6 মিনিট, 2 সেকেন্ড, হিসাবটা আসবে কি না? যারা মিনিমাম অঙ্কটা জানে, আমি ম্যাথমেটিক্সে অনার্সের কথা বলছি না, মিনিমাম কাণ্ডজ্ঞান কমন সেন্স সেই বলে দেবে, ঠিকই তো? তাহলে আমার জীবনের গাণিতিক ব্যাখ্যাটা বুঝতে পারলে কি,
জিনাদ গদবেন আমরা কিছু কিছু বছরের জন্য কি এই তো আমাদের জীবন, তারপরেও আমরা ছাড়ি না, আমাদের কাণ্ডজ্ঞান হয় না। একটু আগে বলছিলাম না, কুকুরগুলো ফাইট করে, সিংহ বাঘ শিয়াল জঙ্গলে ফাইট করে। আমাদের জড়জগতের এক কবি বলেছিলেন, জড়জগতের এক কবি, আমি তার নাম বলতে চাই না কারণ ভুল কথা বলেছিলেন, এইটা ঠিক বলেছেন এই জন্য এটা বলছি, বাকি ভুল আমিও বোকার মতো মাস্টাররা বলেছে, পরীক্ষায় উত্তর দিতে হয়েছে, সবার ওপরে মানুষ সত্য তার ওপরে নাই। আমি বলতাম ছাগল কবি, তুমি ছাগল কবি, তুমি আসল কথা বুঝতে পারোনি, তুমি এই জন্যই ব্যাখ্যা করেছো, আমিও লিখেছি সবার ওপরে মানুষ সত্য তার ওপরে নাই, এটা তো শুনতে খুব ভালো লাগে। হ্যাঁ, জীবে প্রেম করে যেই জন সেই জন সে শুনতে ভালো লাগে, কিন্তু ব্যাখ্যাটা যখন হবে তখন দেখবে আমি মিথ্যে কথা বলেছি, ব্যাখ্যাটা যখন হবে দেখবে আমি পুরো ডাহা মিথ্যে কথা বলেছি, আই এম এ লায়ার। তাহলে দেখা গেল জঙ্গলে একটা জঙ্গল রুলস আছে, জঙ্গলে তো একটা জঙ্গল রুল, জঙ্গলে রুলস নেই, আমার কথাটা বোঝা যাচ্ছে না? বলছি জঙ্গলেও রুলস অ্যান্ড রেগুলেশন আছে, বোঝা যাচ্ছে না আমার কথাটা? জঙ্গলে দেখা যায় একটা প্রাণী যদি জল খায় নদী থেকে, যতক্ষণ জল খাবে ততক্ষণ বাঘ তাকে আক্রমণ করবে না, বোঝা গেল আমি কি বললাম? এটা জঙ্গল রুলস। যখন সিংহ বেরোবে অন্যান্য প্রাণীরও সম্মান দেবে, একটু সরে যাবে, এলে জঙ্গল রুল। কিন্তু আমরা সেটুকুও জানি না, ওই জঙ্গলির থেকে আরও জন্তু জানোয়ারের থেকে নিচে নেমে গেছি। এই জঙ্গলে লড়াইগুলো হয় পেট ভরার জন্য, সিংহটা পেট ভরে গেল দুদিন হয়তো খেলো না, তিন দিন পড়ে রইল, কিন্তু আমরা অকারণে মারামারি করি। এখানে রাস্তার কুকুরগুলো বলছে, রাস্তার কুকুরগুলো বলছে, রাস্তার কুকুরগুলো বলছে, ওহে মানুষ তোমরা কি করে মানুষ হলে? আমরা যে লড়াই করি মারামারি করি খাওয়া দাওয়ার জন্য সামান্য কারণে করি, আর তোমরা কী জন্য কামনাকামনি করছো? আবার তোমরা সাধু বেশ নিয়ে করছো, তারা তো তোমরা আমাদের থেকে অনেক নিচুতে। কুকুরগুলো বলছে, রাস্তার কুকুরগুলো, ওহে মানুষ তোমরা কি করে মানুষ হলে? তোমরা মানুষ যদি হয় তাহলে তোমাদের চেতনা থাকবে, মান হুশ, মনু থেকে এই মানুষ শব্দটা এসছে, মনু, মনু থেকে মানুষ, চেতনাই নেই তো কী করে মানুষ হলো? তা আমরা অকারণে মারামারি করছি কাটাকাটি, কোনো কারণ নেই। তাহলে যে শ্লোকটা ভাগবতে শুরু হয়েছিল সেটা একটু আলোচনা হওয়া অবশ্যই দরকার। নিদ্রয়া হ্রিয়তে নক্তম ব্যবায়ে ন চ বাবায় দিবাচর্ত হয়া রাজন কুটুম্ব ভরণে নবা। পরীক্ষিত মহারাজ বলছেন, সুখদেব গোস্বামী বলছেন, পরীক্ষিত মহাজন দেখো মানুষগুলো নিদ্রা ঘুমেতে চলে যাচ্ছে রাত্রিকাল, কত ঘন্টা ঘুমায় মানুষ? একটা সাধু কত ঘন্টা ঘুমায়? চার ঘন্টার বেশি ঘুমানো উচিত না একটা সাধুর ম্যাক্সিমাম। আর আমরা কত ঘন্টা, সাধারণ মানুষ কত ঘন্টা ঘুমালে? আর যত ঘুমে ততই ভালো, শরীরের নয় মহাশয়, এতে যত্ন করতে হবে না, ঠিকই তো, তাই শরীর হচ্ছে সবচেয়ে উপরে, তাই তো? এই যে বললো যে সবার উপরে মানুষ সত্য, এইটি মানতে হবে, সবার উপরে ভগবান সত্য নয়, সবার উপরে মানুষ সত্য, এইটি মানতে হবে। শিক্ষকরা এইসব শিক্ষা দিচ্ছেন সমাজে, ছেলেপেলেগুলোকে গাদাগুরু তৈরি করছেন, বা সত্যি কথা বলার ক্ষমতা নেই, বলছেন সবার উপরে মানুষ সত্য, সত্যি কি কে মানে? সবার উপরে তো ভগবান সত্য, এটা সবাই জানে, এই সামান্য সত্য। আরে আমি তো দূরের কথা, মুসলিম কবি কবি নজরুল ইসলামও এই কথা বলছে, তুমি তাহলে তার থেকেও নিচে। কবি নজরুল ইসলাম বলছে, এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ। তাহলে নজরুল যে মুসলিম কবি, ওর তোমার থেকে ওপরে, তুমি তাহলে ওইটাও বুঝতে পারলে না? তিনি এটাও উপলব্ধি করেছেন, এ বিশ্বলয়ে বিরাট শিশু গোপাল তুমি খেলা করছো, কেউ বুঝতে পারছে না, তাহলে আমার চরিত্র আমার অবস্থাটা কোথায় এবার বুঝে দেখো। কাজেই সত্যি কথা আলোচনা হওয়া দরকার সমাজে। তাহলে যে শ্লোক দিয়ে শুরু করলাম সেখানে সুখদেব গোস্বামী বলছেন, রাজন বড় পেইনফুল কন্ডিশন, এই জগতের লোকগুলো বড় দুঃখজনক অবস্থা, দেখো নিদ্রায় হিরাতে নাক্তাম, রাত্রিকালটা তাদের নিদ্রায় হরণ করে নিয়ে নানারকম স্বপ্ন দেখে, মজা করে, কখনো হাসে কখনো কাঁদে, স্বপ্ন দেখছে। আবার দিনের সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, কেউ রোজগারে চলে গেল সারা দিন, বিভিন্ন রকম রোজগারে থাকে, এবার আর ভগবানের কথা চিন্তা করে কচু পোড়া আর কই হয়ে গেল, ভগবান তো চিন্তা করেই না। তারপরে বার করলো নিদ্রায় হিরাতে নাক্তাম, দিবাভাগ চলে গেল, এই রাত্রিকাল চলে গেল নিদ্রায়, নাত্রি রাত্রি গেল নিদ্রা বসে, আর দিবা ভক্তিম ঠাকুর কী বলেছেন, এবার কেউ কেউ অর্থবাদী রোজগার করতে চলে গেল, দিবা আচ্ছা হ্যাঁ অর্থে হায়া রাজন কুটুম্ব ভরণ, কুটুম্ব কুটুম্বকে কী পালন করো, স্ত্রী পুত্র
মেয়েটার আবার বিয়ে দিতে হবে, কত লক্ষ টাকা লাগবে, কোথায় কে দেবে, আপনি দেবেন? আর আমাকে তো সবাই দিচ্ছে ভগবান, আমি কি রোজগার করি না? ফ্রান্স সাইটিলে কোনো বিদেশে কোনো জায়গায় যাই না, এখানে বসে বসে সব হয় ভগবানের ইচ্ছে। ভগবানে বিশ্বাস থাকলে সব হয়, কেন? ভগবান প্রতিজ্ঞা করেছেন গীতাতে, অনন্যশ্চিন্তয়ন্ত যেই নামাম পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেম বহম্যহম। আমি নিলাম তোমার দায়িত্ব, তুমি কি আমার চিন্তা করো? কর, আমার মেয়ের দায়িত্ব, মেয়ে যদি থাকে তোমার তারও দায়িত্ব নেবে, কিন্তু তুমি তোমার দায়িত্ব নিয়েছো ভগবান, তুই তোর কচু পড়া, তুই তোর রাস্তা কর, তুই তুই তো আমায় বিশ্বাস করিস না, মর তুই, আমি আর কী করবো? বোঝা গেল? ভগবানের যে চিন্তা করে তার দায়িত্ব ভগবান নেয়, অবশ্যই নেয়। এই কথাটা হান্ড্রেড আমি আমার জীবনে সত্য দেখেছি এই ভাগবত সামনে। তা কী করে হচ্ছে আমার? কিছুই নেই, অত সব হচ্ছে। তো এইটা সুখদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন, রাজন দেখো রাত্রিকাল তো নিদ্রাতে চলে গেল, মরার মতো রাত্রিকাল নিদ্রায় চলে গেল। আর নিদ্রা মানে হচ্ছে প্রায় জাস্ট লাইক ডেড বডি, মৃত্যুকাল। কিন্তু সাধুদের নিদ্রা তো ওরকম নয়, সাধুদের পরীক্ষা করে সাধুদের নিদ্রা কিন্তু ওরকম নয়। ওই জন্য সাধুদের নিদ্রার মধ্যেও কিন্তু চেতনা থাকে পূর্ণ, ওরকম ব্যাস হয় না। গুরুপাদপদ নিজে দেখেছি, সাক্ষাৎ প্রমাণ আমি দেখেছি। সেখানে রাত্রিবেলা গুরুদেবের কাছে থাকতাম, সকালবেলা কম্পিউটারে কিছু কাজ করতাম, বিকেলবেলা হরিকথা বলতাম গুরুদেবের ইচ্ছায়, আর মেনটেন করতাম সব কিছু, কিন্তু রাত্রিকালে গুরুদেবের কাছে থাকতাম। বৃদ্ধ বয়স, তিনি শুয়েছেন, তো আমি একটা আলুর বস্তা আছে, আলুর বস্তা মোটা, এই বস্তা পেতে ওখানে শুয়ে থাকতাম। গুরু এইভাবে শুয়ে রয়েছে, এবার শোয়, আমি এভাবেই শোয় মহারাজ, উপায় নেই, আমি যদি ভালো করে শুই তাহলে আপনার সেবা করতে পারবো না, যেটা বামন গোস্বামী মহারাজ হলো। সেবক শুয়ে পড়েছে, মহারাজ বাথরুমে গেলেন, পিছলে গেল গিয়ে এখানে পাঁজরগুলো, যাই হোক বৈষ্ণবের লীলা এগুলো। আমি এভাবে শুতাম কুকুরের মতো, কুকুরের থেকেও শেখবার আছে। কুকুরের থেকে কী শিখবে? অল্প আহার করবে কিন্তু খুব, আবার কখনো বেশি আহার করলেও ঠিক আছে, অল্প আহার করলেও কিছু বলবে না। আবার কুকুরের থেকে যে খুব অচেতন ঘুমে, আবার কেউ এলো ঠক করে সঙ্গে সঙ্গে জেগে পড়ল, কুকুরের থেকে এইগুলো শিক্ষার বিষয়। পরমাংশ ব্যক্তি সব জায়গাতে শিক্ষা গ্রহণ করে, বুঝে গেল? কুকুরের থেকে, বাঁদরের থেকে, কোনোদিন যদি সুযোগ হওয়া, সব সুযোগ হওয়া সম্ভব না, মনে হয় এই বোধহয় আমার শেষ, আমার সময় হবে না। সেখানে বলছেন যে যে চব্বিশ গুরু, চব্বিশ গুরুর প্রসঙ্গ ভাগবত আছে, কী করে পৃথিবীটাও গুরু, এই বাতাসগুলো গুরু, মৌমাছি গুরু, কী করে হয়, এগুলো সব শিক্ষা করতে হবে। এই জন্য পরমাংশ ব্যক্তির বিশেষ স্পেশালিটি হলো, পরমাংশ ব্যক্তি সর্বক্ষণ সব জায়গা থেকে শেখে। কেউ গালাগাল দিচ্ছে, অপমান করছে গুরু বৈষ্ণবকে, সেটাও তারা মনে করে আমার শিক্ষা দিল, তারা কখনোই রেগে যায় না, আমাকে কেন উঠে দাঁড়ালো না, অপমান করলো, করেনি, ঠিক আছে ভালো, আমি বা সম্মানের যোগ্য নাকি, আমাকে সম্মান দেবে, এটি ভাববে তারা, তাই কি না? আরে জড়জগতের আইনস্টাইনের মতো ব্যক্তি সে পর্যন্ত বিনম্রভাব আছে, অথচ আমার মতো ছাগলের বিনম্রভাব থাকে না। আরে আমার থেকে তো সে উপরে হয়ে গেল, সে তো হরিভজন করে নাই সেরকম, কিন্তু অনুভব করেছে কিছু, কিছু অনুভব না করলে কী করে হলো? নোবেল প্রাইজ পাওয়ার পর যখন আইনস্টাইনকে কুইন এলিজাবেথ ডেকেছেন, আপনি একটু আসুন, আপনি দয়া করে আমার প্রাসাদে আসুন, আমি ঠিক আছে, আমার মতো একটু আইনস্টাইন এসেছেন, উনি জার্মানের, উনি জার্মানের, কিন্তু তো যাই হোক জার্মানের সঙ্গে ইংল্যান্ডের ওরা একটা আলাদা এ আছে, তো আইনস্টাইনকে ডেকেছেন কে, কুইন এলিজাবেথ, তার সম্মানেতে আইনস্টাইন এবার ট্রেনে উঠেছেন, ট্রেনে উঠে ফার্স্ট ক্লাসের টিকিট কেটেছেন, কেটে বসে রয়েছেন, চিন্তা কেন? যেসব সাধুগুরু বৈষ্ণব যারা জিনিয়াস, তাদের খেয়াল করে দেখবে সবসময় তারা একটা চিন্তায় থাকে, বোঝা গেল? তার একটা ভেতরে চিন্তায় থাকে সবসময়, তারা বাইরের জগতে থাকতে চায় না। তিনি যখন আসছেন তখন টিটি তাকে ধরেছে, টিটি বলছে টিকিট দিন, সেটা বলছে টিকিট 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 দিন আমাকে, বলছে রিয়েলি বিলিভ মি আই গট মাই টিকিট, আমি টিকিট কেটেছি, বলে ওসব কথা শুনে টিকিট দিন আমাকে, টিকিট না দিলে চলুন আমার সঙ্গে, টিকিট দেখাতে পারছে না। তারপর লাস্টে ওকে ধরে নিয়ে এবার ট্রেন থেকে নামছে, এদিকে একটা বিরাট প্রফেসর দেখে ফেলেছে, দেখে বললে রে আইনস্টাইনকে টিটি ধরে নিয়েছে, এই দাঁড়ান, টিটি বলছে কেন, বলছে ও ওনা কে জানেন আপনি, বলে হ্যাঁ জানি, জানতেও পারি না জান, তাতে কী আছে, ওনার টিকিট নেই, বলছে টিকিট আছে কি না দাঁড়ান আপনি আগে, একটা সম্মানীয় ব্যক্তি, বলে সে আপনি টিকিট কেটেছেন, বলে হ্যাঁ আমি টিকিট কেটেছি, ফার্স্ট ক্লাস টিকিট কেটেছি, টিকিট কেটেছেন ফার্স্ট ক্লাসে আর বসে রয়েছেন সেকেন্ড ক্লাসে, এইটাই হচ্ছে মহাপুর এরকম মহান ব্যক্তি। যদিও মহান ব্যক্তি বৈষ্ণব ছাড়া কাউকে বলা যায় না, তাও তার কিছু
মহানতা ছিল। যাই হোক, এখন প্রশ্ন হলো, পরে খুঁজে দেখা গেল কোটের একটা ইনার কোটে একদম ভেতর পকেটে রেখে দিয়েছেন, পাওয়া গেল, তাকে ছেড়ে দিলেন। এইভাবে অনেক ঘটনা হতো, তাকে লক্ষ লক্ষ ডলারের চেক দিত, চেক, বোঝা গেল, চেক মানে ডোনেশান, আইনস্টাইনকে লক্ষ লক্ষ টাকার ডোনেশান দিত। সে বই পড়তে পড়তে কোথায় ভেতরে রেখে দিত তার আর মনে থাকতো না, মনেই নেই, চেকটা এক্সপায়ার হয়ে গেছে। তাহলে বুঝুন ওর থেকে আমার অবস্থাটা কত খারাপ। আবার কখনো কখনো এই চেকগুলো কোনো গরিব ব্যক্তিকে দিয়ে দিতেন, আমি জানি সে বৈষ্ণব নয়, কিন্তু তথাপি তার মধ্যে কিছু তো দেখা যাচ্ছে মনুষ্যত্ব, কিন্তু আমার মধ্যে তাও দেখা যাচ্ছে না, তাহলে কী করে আমি শ্রেষ্ঠ হলাম? তাহলে এখানে কুইন এলিজাবেথ যখন দেখেছেন, তখন তিনি এবার ট্রেন থেকে নেমে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে পুরো রাজপ্রাসাদের দিকে যাচ্ছেন। রাজপ্রাসাদে এসে ঘটনাটা বলছি কেন আপনার চিরকাল মনে থাকবে, এটা রিমার্কেবল ঘটনা, আমি অনেক দার্শনিক ব্যাখ্যা করলেও আপনারা বুঝবে, একটা ঘটনা মাথাটাই ঘুরিয়ে দেবে, এই জন্য কথাটা বলা, নালে এই প্রসঙ্গ আমি তোলবার দরকার ছিল না। সেখানে দেখছে কুইন এলিজাবেথের কাছে রাজদরবারে এসছেন, এসে এবার ভেতরে ঢুকতে যাচ্ছেন এবং গেটম্যান পাহারা দিচ্ছেন, সিকিউরিটি, বুঝত কোথায় যাচ্ছেন, বুঝে আমাকে ডেকে যে কুইন এলিজাবেথ ভেতরে যাব, বলে ভেতরে যাবেন না, না না দাঁড়ান এখানে, আগে বাধা দিচ্ছে, ওকে বেরোতে দিয়ে ঢুকতে দিচ্ছে না। তো তিনি বললেন আপনি দয়া করে একটু খবরটা দিন, তাহলে খবর দিলেও আমি তাহলে ঢুকতে পারি। ও তো সিকিউরিটি গার্ড গেছেন, গিয়ে এখন সিকিউরিটি ফোর্স গিয়ে বলছেন এলিজাবেথে, আইনস্টাইন বলে একজন আপনার সঙ্গে দেখা, বলি মাথা খারাপ নাকি, কোথায়, বলছে গেটে, ছুটে এসছেন তিনি, তার ভেতর থেকে ছুটে এসে বলছে আইনস্টাইন ইউ হিয়ার, বলে হ্যাঁ আপনি আমাকে ডেকেছেন তাই এসছে, আর সেটা তো আমি জানি আমি ডেকেছি, কিন্তু আপনার জন্য তো আমি রিসেপশান পার্টি পাঠিয়ে দিয়েছি, বাজনা গাড়ি ড্যান্সিং পার্টি সিঙ্গার সব দিয়ে আপনাকে প্রসেশন করে নিয়ে আসবে। আইনস্টাইন অবাক বললো, আমার মতো একটা সাধারণ ব্যক্তিকে প্রসেশন করে আনা হবে, আমি তো ভাবতে পারিনি, তা আমি হেঁটে হেঁটে এসেছি, ওরা আমাকে চিনতে পারিনি। তাই আইনস্টাইনকে যারা গেছে রিসিভ করতে তারা চিনতে পারেনি, বোঝা গেল, ছেঁড়া কোট আদি হাঁটতে হাঁটতে যাচ্ছেন। তা এখানে দেখুন কথাগুলো অবাক কাণ্ড। সেদিনকে আমি ফরেনারদের বলছিলাম, রানী ভিক্টোরিয়ার মতো অন্ত রানী ভিক্টোরিয়া ভজন করেনি, অন্তত তার মতো যদি তুমি নিরপেক্ষ ভাব দেখাতে পারো তাহলে মনে করবো মানুষ, সাধু তো অনেক দূরের কথা। রানী ভিক্টোরিয়া এত নিরপেক্ষ ছিলেন, নিজের ছেলেকে শাস্তি দিয়েছেন, বলছেন আমার প্রজারা যা শাস্তি পাবে আমার ছেলেও একই শাস্তি পাবে, কেন আমার ছেলে। তাহলে কুইন রানী ভিক্টোরিয়ার মতো যদি নিউট্রাল হতে পারি নিরপেক্ষ, তাহলেও তো অনেক বেশি। আর সাধু তাহলে কোন নিরপেক্ষ ভূমিকা আছেন, মুচি ম্যাথর মুসলিম কাউকে ঘৃণা করেন না, প্রত্যেককে কৃপা করে তারা সেই জগতে যাওয়ার মতো সুযোগ করে দেন। আর জীবহিংসা কাকে বলে, আনুগত্যহীন জীব পশু সদৃশ্য বা তার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর, কারণ কারণ সে অনেক বেশি খারাপ কাজ করতে পারে। একটা পশু যদি ভয়ঙ্কর কিছু কাজ করে ফেলে সেটা অত ভয়ঙ্কর হবে না যেটা তার শিক্ষিত মানুষ, আবার তার চেয়েও বেশি একটা সাধু, একটা সাধু বেশ নিয়ে যদি ভয়ঙ্কর নিচে নেবে যে অধঃপতন হয়, সেই যা ক্রিয়াকর্ম করতে পারে কোনো মানুষও করতে পারবে না, কোনো মানুষ করতে পারবে না। যেমন রাবণ করেছিল, করেছিল কি না সাধুর বেশ নিয়ে, তাহলে আনুগত্যহীন জীবন পশু সদৃশ্য বললেও অনেক কম বলা হলো, আনুগত্যহীন ব্যক্তি পশুর থেকে অনেক অধঃপতিত, কেন পশু অত নোংরা কাজ করতে পারবে না, পারবে কি? একটা মানুষ যদি নোংরা কাজ করতে আরম্ভ করে সমাজের সব অনিষ্ট করে ছেড়ে দেবে, করবে না, অত অনিষ্ট করতে পারবে না, এই হচ্ছে প্রমাণ। তাহলে সুখদেব গোস্বামী দুঃখের সঙ্গে বলছেন যে দেখো রাজন, দিব রাত্রিকাল তো নিদ্রায় চলে গেল, আর দিবাভাগ অর্থে হয় আর রাজন, হা টাকা হা টাকা, মানি মানি মানি, সুইটার দেন হানি, এটা জপ করছে সবসময় ভেতরে, বুঝে গেল, কেউ কেউ আবার কৃষ্ণনামও জপ করে, দেখবেন তিলক মালা ভেতরে চেয়ে যেতে হরে কৃষ্ণ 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 করছে, কিন্তু ভেতরে ভেতরে জপ করছে মানি মানি মানি, সুইটার দেন হানি, বাইরে আমি জানি কত দেখবেন, চলুন আমার সঙ্গে দেখিয়ে দেবো ধামেতে, সব টাকার ধান্দায় ঘুরছে, প্রতিষ্ঠা টাকায়। সাধু হওয়া অত সোজা নয়, আজকে রাত্রিবেলা এর ব্যাখ্যা হবে, শুনলে মাথাটা একটু ঠিক হতে পারে, বুঝবেন তা সাধু কাকে বলে। তাহলে দেখা গেল যে দিবাভাগ রোজগার আদিতে চলে গেল, নাহলে কুটুম্ব ভরণ হবে না, কুটুম্বকে কেউ পালন করবে, টাকা পয়সা লাগবে, তো তা সেভাবে করছেন।
যে কোনোভাবে অনৈতিকভাবে হোক, যে কোনোভাবে হোক আমাকে টাকা রোজগার করতেই হবে। সে চুরি করি যা করি আমাকে টাকা রোজগার কর, বা সাধুরবেশ নিয়ে ডাকাতি করি, সাধুরবেশ নিয়ে লোককে ঠকায় মিথ্যে কথা বলে, আমার দরকার টাকা আর প্রচেষ্টা। আর যেসব সাধুরা সব ডিক্লেয়ার করে রেখেছে আমার কোনো কিছু দরকার নেই, তাদের আর কী প্রয়োজন, যা করো করো। সেই জন্য সেখানে নীতিশাস্ত্রেও বিভিন্ন রকম কথা আছে কিন্তু আলোচনা করার সুযোগ কম। সেখানে বলছেন যখনই মানুষ প্রতিষ্ঠা পেয়ে যাবে, মানে বাইরের কোনো, যেমন দক্ষ প্রজাপতি প্রতিষ্ঠা পেয়ে গেল, কে দিল, ব্রহ্মা ওকে লোকের প্রজাপতি বানিয়ে দিয়েছে, ব্যাস। দক্ষ প্রজাপতিকে প্রজাপতি বানিয়ে দিয়ে লোকের অধ্যক্ষ বানিয়ে দিয়েছে, অধ্যক্ষ লোকের অধ্যক্ষ, ব্যাস অহংকার চলে এলো। শঙ্করের মতো মহান ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, যাকে ভাগবত বলছে বৈষ্ণবানাম যথাসম্ভব, তাকে অকথ্যভাগে গালাগাল দিচ্ছে, কত বড় সাহস, কত বড় সাহস! শঙ্করের মতো একটা পাওয়ারফুল, এত বড় বৈষ্ণবানাম যথাসম্ভব, আমি কালকেই আলোচনা করছিলাম না, নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা বৈষ্ণবানাম যথাসম্ভব পুরাণানাম তু ইদম ভাগবতম, তু ইদম পুরাণানাম তু ইদম ভাগবতম। তাহলে নিম্নগানাম যথা গঙ্গা, নদীর মধ্যে নিম্নগার মধ্যে গঙ্গা হচ্ছে শ্রেষ্ঠ, যমুনার কথাই আসে না, যমুনা তো প্রেম দায়িনী, গোলকের ব্যাপার। তা নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা, দেবেদের মধ্যে অচ্যুত, অচ্যুত মানে ভগবান কৃষ্ণ, বোঝা গেল? অচ্যুত মানে কথাটা মানে হলো হু ইজ নেভার ডিসপ্লেসড অন ফ্রম হিজ ওন পজিশন, যিনি নিজের অবস্থা থেকে কোনোদিনই কেউ ধাক্কা মেরে তাকে সরাতে পারে না, গুরু বৈষ্ণবকেও কোনোদিন নিজের মহিমা থেকে সরানো পারে না। সেই জন্য অচ্যুত বলা হয় যিনি সর্বদাই নিজ মহিমায়, যিনি সর্বদাই নিজ মহিমায় দীপ্যমান অবস্থায় রয়েছেন ভাস্বর, তাকে কোনোদিন ধাক্কা দিয়ে অপমান করে গালাগাল দিয়ে মিথ্যে কথা লুটিয়ে যে মঠে মঠ দখল করতে এসেছিল মুক্ত গঙ্গা জলে নেমে বললেও কেউ বিশ্বাস করবে না, পৃথিবীর কোনো লোক বিশ্বাস করবে না, পৃথিবীর কোনো লোক, এখানে তো কয়েক গ্রামের লোক ছেড়ে দিলাম, পৃথিবীর কোনো ফরেনার কাছে যদি বলে শ্যাম বাবা আমাদের কাছে এসেছিলো মঠ দখল করতে, কেউ বিশ্বাসই করবে না, গঙ্গা জলে নেমে লেগু, তোমার জানে উনি মঠ করবে না, উনি যদি মঠ করতে চায় তো কত মঠ সারা পৃথিবীতে হয়ে যেত, করবে না, উনি করবে না বলেই হবে না, মঠ দখল করতে যেত, এত বড়ো মিথ্যে কথা, একটা জিহ্বাটা মিথ্যে কথা বলবার জন্য কি? তো যাই হোক, এগুলো সব ভগবান বুঝে নেবেন, আমাদের কোনো এর মধ্যে কোনো ক্ষোভের কোনো কারণ নেই, উত্থাপন করলাম সাধারণ লোক যেন জানতে পারে কি ঘটনা ঘটছে। তো যেখানে প্রশ্ন হলো যে কি কথা বলছিলাম লাস্টে, লাস্টে কি কথাটা বলছিলাম, হ্যাঁ বৈষ্ণবানাম যথাসম, যেখানে শঙ্করের মতো বৈষ্ণবানাম যথাসম্ভব নিম্নগা নদীর মধ্যে যেমন গঙ্গাশ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে পরদেবতা কৃষ্ণ অচ্যুত, আর পুরাণের নিম্নগানাম যথা বৈষ্ণবানাম যথাসম্ভব, বৈষ্ণবদের মধ্যে শম্ভু শ্রেষ্ঠ, আর পুরাণানাম তুই ইদম ভাগবতম, পুরাণের মধ্যে হচ্ছে ভাগবত শ্রেষ্ঠ, বোঝা গেল? তাহলে সেই বৈষ্ণবকে দক্ষ প্রজাপতির মতো দুষ্ট অপমান করছে, কত বড় ক্ষমতা, বোঝা গেল? কত বড় ক্ষমতা, সে যাকে সবাই সম্মান করে, সারা জগৎ ভয় পায়, শঙ্করের নাম বৈষ্ণবরাজ, একে অকথ্য ভাষায় গালাগাল সবার মাঝখানে, বোঝা গেল কী বল? তাহলে এবার মাথা খারাপ হয়ে গেল সবই হয়, এ কিছু বাক থাকে না। তাহলে এবার বৈষ্ণব, আমাদের চৈতন্য ভাগবতে বলা রয়েছে, বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় বলছেন সুলপানি, এই যে বৈষ্ণবানন্দ যথাসম্ভব বললাম, সেই শঙ্করও যদি বৈষ্ণব অপরাধ করে তাহলে শাস্তি পাবে, লেখা রয়েছে সুলপানি সম যদি বৈষ্ণব নিন্দা করে, শঙ্করের মতো ব্যক্তি যে বৈষ্ণবানন্দ যথাসম্ভব, সেই যদি বৈষ্ণব অপরাধ করে তাহলেও তাকে শাস্তি, এতে কোনো রেসপাইট নেই, কোনো রেহাই নাই। যাই হে, এখানে আপনাদের কিছু প্রশ্ন থাকলে আবার করবেন, আমি এখানে বিরাম দিতে চাই, আবার ওখানে গিয়ে দু ঘন্টা আড়াই ঘন্টা হবে। নিদ্রায়াহ্রিয়তে নক্তম ব্যব্যয়েন চ বাবয়ো দিবাচার্থে হয়া রাজন কুটুম্ব ভরণেন বা সংসার সিন্ধুত্বরণে হৃদয়ম যদি সাত, সংসার সিন্ধুত্তরণে হৃদয়ম যদি সাদ,
সংকীর্তনামৃতরসে রমতে মনোচ্ছেদ পেমাম বুধৌ বিহরণে যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম বাঞ্ছা কল্পতরুবশীকে বাসিন্দু ব্যবচ পতিতানং পাবন বৈষ্ণভ্য। আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে করবেন, কেন আমার নিয়ম হলো সামনে আসুন, যখনই ফরেনারদের কথা কথা বলে আধ ঘন্টা আমি 20 মিনিট অন্তত রাখি। বলুন, বৈষ্ণব অপরাধ ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। একটা কথায় আপনি ইন্টেলিজেন্ট লোক, বুঝে নিই একটা কথায়, সাধারণ পাপ, আমি দুটো কথা পার্থক্য করলে উনি বুঝতে পারবেন। সেটা হচ্ছে পাপ কথাটার মানে হলো এই যে দেহ, এই জড়জগতে যা আছে সেই সংক্রান্ত যা কিছু ভুল কাজ হয়, বোঝা গেল? এই জড়জগতে যা বস্তু আছে, এ দেহ আর এই জড়জগতে যা কিছু সেই সংক্রান্ত কোনো যদি অন্যায় কাজ করি সেটাকে বলে পাপ। আর অপরাধ বলা হয় আত্মসংক্রান্ত, আত্মা, আত্মা সংক্রান্ত, বোঝা গেল? আত্মসংক্রান্ত যা কিছু হয়, বোঝা গেল না? অপরাধ পাপ হলো রিলেটেড টু দিস মেটেরিয়াল বডি অ্যান্ড টোটাল মেটেরিয়াল ওয়ার্ল্ড, এই সম্বন্ধে যদি কি পাপ করি, বোঝা গেল? একটা মানুষকে মারলাম, অনেকে খুন করে, কে বহুপাত ব্যাখ্যা করছেন, অনেকে যে জীব হিংসা করে, এক্স ওয়াই মিশন তো কেটে কেটে খাচ্ছে, খাচ্ছে না? এক্স ওয়াই মিশন তো কেটে কেটে খাচ্ছে সব প্রাণীগুলোকে, আবার বলবার সময় বলছে যে বলতে লজ্জাও করে না, জীবে প্রেম করে যে এই জন সেই জন সেবি যে ঈশ্বর, এগুলো মায়াবাদী, এগুলো সব তো বলবার সময় বলছো কেন? আবার কেটে কেটে খাচ্ছ, হ্যাঁ, লজ্জা করে না বলবার সময় মিথ্যে কথা বলো, আবার লোকের কাছে সাধু বলে নাম কিনছো। তাহলে একটা কথা আমি বুঝিয়ে দিই আপনাকে, যেটা জড়জগতের কোনো বিষয় নিয়ে যদি অন্যায় কাজ করলেন, এই সম্বন্ধে প্রভুপাদের আরেকটা কথা আমি বলবো সন্ধেবেলাও অবশ্যই বলবো বিস্তৃত ব্যাখ্যা। এটা হচ্ছে মানুষে ভাবে কাউকে মারলাম, থাপ্পড় মারলাম, কেটে দিলাম, খুন করার চেষ্টা করলাম, কাউকে আমি খাওয়া দিলাম না, এগুলোকে বলা হয়েছে তাদেরকে অত্যাচার করা, বুঝলে? জীব হিংসা, বোঝা গেল? ওই জীবটাকে হিংসা করলেন, খেতে দিলেন না, মারলেন ওকে। কিন্তু প্রভুপাদের ব্যাখ্যাটা এরকম এত সস্তা নয়, জীবকে হিংসা মানে জীবের শরীরটাকে খালি হিংসা নয়। আমার কথাটা বোঝা গেল কি বললাম? জীবের খালি শরীর সংক্রান্ত বিষয়ে কিছু অন্যায় কাজ করাটা, নৃশংস কাজ করাটা, এটা কেবল জীবহিংসা হলো না। জীবহিংসা মানে হলো জীবকে সত্যি পথের সন্ধান না দেওয়া। আমার কথাটা বোঝা গেল? এক কথা শেষ, যারা বাস্তবিক বুদ্ধিমান তারা বুঝবে, জীবকে সত্যিকারের কথাটা আমি বললাম না, সত্যি পথের সন্ধানটা দিলাম না, অর্থাৎ আত্মার যে নিত্য মঙ্গলের রাস্তা ভগবত ভজন সেইটা আমি দেখালাম না, এটাকে বলে জীবহিংসা। যেখানে যত সাধু এসে রয়েছে তারা যতক্ষণ পর্যন্ত এই জীবাত্মাগুলোকে বাস্তবিক সত্য কথা না বলছে তাদের জীবহিংসা সবচেয়ে বেশি। এমনকি মুসলিম ভাই যখন গরু কাটছেন তাদের ধর্মেতে আছে বলছে, কিন্তু আমি তো কোথাও পাইনি, কোরআনে কোথাও পাইনি, যাই হোক সেটা কাটছেন। এখন সেই অবস্থায় দেখা গেল সেখানেও জীবহিংসাটা হলো, কিন্তু হলেও আত্মার ওপর যে, আত্মার ওপর যে অত্যাচারটা হবে, আত্মা সেলফ, আত্মা ভেতরে রয়েছে গোপন, এটা হচ্ছে সবচেয়ে বড় জীবহিংসা। তুমি ওকে সত্য কথাটা জানালে না, এইটা সত্য কথা, এই জীবাত্মা অনন্তকাল ধরে জন্মাচ্ছে আর মঞ্চে, তুমি সত্য কথাটা জানাতে পারলে না ওকে, ভুল পথে চালিত করে দিলে, তাকে বলছো তুমি হরিকথায় যাবেন না, তার কারণ তুমি জানো ওনার কাছে হরিকথা শুনোয়া মানেই হলো তোমরা সমস্ত কাপড় চোপড় খুলে যাবে। তাহলে হোক, আমি তো জানি সত্য কথা শুনুক, তাতে আমার উপর আক্রমণ আসুক যা আসুক আমি তৈরি আছি। তাহলে অপরাধ বুঝতে পেরেছেন? অপরাধ হলো আত্মসংক্রান্ত বিষয়, আত্মা সাধু গুরু বৈষ্ণব এমনকি জীবের ওপরেও আত্মার ওপর হিংসা করলেন, শরীরের ওপর হিংসা তো হিংসা আছেই, কিন্তু আত্মার উপরে যে হিংসা করলেন ওটা হয়ে যাবে হচ্ছে অপরাধ, বোঝা গেল? যেটা কখনোই ধুতে পারবেন না, ধুতে মানে আপনি পাপটাকে, আপনি এক কৃষ্ণ নাম যদি করতে পারেন বাস্তবিক তাহলে পাপ ধুয়ে যায়, নামাভাসে। হরিদাস ঠাকুর বলছেন নামাভাসে অনন্তকালের পাপ চলে যায়, কিন্তু নামাভাসে কখনোই অপরাধ যাবে না। অপরাধ যতক্ষণ ওই যেখানে অপরাধ হলো সেখান থেকে ক্ষমা না চাওয়া পর্যন্ত কোনোদিন অপরাধ যাবে না, বোঝা গেল কথাটা? অপরাধের কোনো স্থান নেই, ও ভুগতেই হবে, বলে কথা। সুন্দর সায়ংকালীন অধিবেশনে অনেক কিছু আলোচনা করার ইচ্ছা রইল, বাকি ভগবানের ইচ্ছা, তিনি যদি করান তো করবো,
আর না করালে আমি করবার তো অভিমান করতে পারি না। এই পর্যন্ত থাকলো, আর কোনো প্রশ্ন আছে? বাঞ্ছা কল্পতরু সে কে বাসিন্দে ব্যবসা পতিতানাং পাবন বৈষ্ণব ভিউন।